सो हेलो स्टूडेंट्स, गुड मॉर्निंग टू ऑल ऑफ यू। मैं तुम्हारा सौरभ सर एंड आई वेलकम यू ऑल टू आवर ऑफिशियल यूट्यूब चैनल ऑफ अड्डा 247 नॉर्थ ईस्ट। आशा करूँ तुम लोग सब भले आसा। सो आज आमार टाइम स्पीड एंड डिस्टेंस प्लस ट्रेन आम बेसिकलि दूटा चैप्टर एक लगे कम्बाइन कर आसो। सो आज आम सेकेंड क्लास जो कल भिडिओ बहुते लाइक कर बहुते भाल फीडबैक दिसे। सो थैंक यू सो माच। भाल फीडबैक दियार कारण थैंक यू नहय बारु, फीडबैक दियार कारण थैंक यू। भाल बेया जेतु अनेस्ट फीडबैक हेतु माने तोमालोके दिबा बुली मय आशा करिसु, ठीक आछे? आर हेतु बारु माने अनेस्ट फीडबैक दिले होल। सो आजि आमार नतुन एटा सेशन, आजि आमि टाइम स्पीड एंड डिस्टेंस प्लस ट्रेनर सेकेंड क्लास। सो मय जेनेके कइसिलु बारु, एतु आमार आमार प्रॉफिट लॉस प्लस डिस्काउंटर ऑलरेडी दुटा चैप्टर मिली आम कम्बाइंडली आम तीनटा क्लास कर एकदम बेसिकर पड़ा जी लगे जी जी मैं पार्टिकुलर जी लेवलर क्वेश्चन तुम लोग आसाम गवर्नमेंट आम सरकार कंडक्ट कर एग्जाम जी लेवलर क्वेश्चन आए सीटे कि ऑलरेडी आम बेसिक डिस्कशन हो गई से इतिम्य तुम लोग प्रैक्टिस पारा और मैं प्रैक्टिस कारण कि टेलीग्राम और व्हाट्सएप ग्रुप क्वेश्चन दिशो है ना। सिमिलरली जो कल टाइम स्पीड एंड डिस्टेंस प्लस ट्रेन चैप्टर स्टार्ट करूँ कारण टोटल तीनटा क्लास मोर लगे बारो। सो आज तो सेकेंड क्लास अहकाल कन्टिन्यू करम। सो सप्ताह फार्ष्ट यू आम फार्ष्ट उक आम नतुन जी जार्णी स्टार्ट करतुन जी स्ट्रेटेजी आम फलो करूँ चैप्टार वाइज क्लास करार फार्ष्ट उक आ। सो एट द एंड अफ फार्ष्ट उक आम मोटामुटी चार चैप्टार शेष हम और चार बहुत इम्पर्टेन्ट चैप्टार प्रफिट एंड लस डिस्काउंट टाइम स्पीड एंड डिस्टेंस और ट्रेन। तो चार चैप्टार कि अहकाल भर शेष हो जा सोमवार सोमवार मंडे आम स्टार्ट करतुन चैप्टार यू हम पार्सेंटेज, ठीक है? बार मैं आगर पर इनफर्मेशन तो रखिल और मैं आशा करूँ मैं बारे बारे डेली मैं क्लास मैं कह आसो तुम लोग निजर नोट कपि भल्क बना आसा मैं एक्सपेक्ट करम और बहुत स्टूडेंटे बना आसे मैं गम पाँ बिकज बहुत स्टूडेंटे क्लास शेष हर पीछे निजर निजर नोट कपि मानने के नोट खि मैं बना आसे मैं फटो पठाए एंड आई एम ट्रुलि इम्प्रेस्ड। मैं सचाक बहुत भल पाई स्टूडेंटे बेसि नए बार बेसि स्टूडेंटे नए जिमक स्टूडेंटे मैं कथा शुनी मैं ला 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 इम्प्रूव करें मैं सचाक ग्रेटफुल और मैं सचाक बस्तु भल पाई। सो लेट्स चेक द मोटिवेशनल कोट फॉर द सेशन। लिखा आसे टू रूल्स टू सक्सेड इन लाइफ, नेवर गिव अप और फॉलो द फर्स्ट रूल। सो बेसिकली मैं आम लाइफ क्या फार्ष्ट एट ट्राई करूँ ये आम सरकारी चाकर कारण हम पे लाइफ बेलेग क्या भेन्चार हम पे क्या यू क्या आम बिजनेस हम पे मैं लाइफ एट दूटा एने बिजनेस मैं मैं ट्राई करूँ कि एक बेयक मैं फेल कर फेल कर। सो कि फेल कर मानी ये ना मैं लगे लगे ये मैं सारेडार कर फेल कर फेल कर कारण बहुत तार क्या एक्सपीरियेन्स पाई बहुत बस्तु शिक्ष पाई मैं एने नारू इन इन मानने एनेके क्वालिटी ये क्वालिटी जो थे बिजनेस सम्भव ना कथाखि एने के अलग डिप्लोमेटिकली कब लगे। सो मोर निजर क्या कभी लार्णिंग आसे तुम लोग निजर लाइफ अक पढ़ा शुना ना बेलेग बेलेग जी एसपेक्ट अफ लाइफ थके लाइफ आम बहुत क्या कभी एसपेक्ट थके ना। सो यटर आम कि क्या जो क्या क्या कारण फेल करूँ आम गिव अप नाले आको एबार ट्राई लगे कि फेल करो डांगर कथा ना कि सेम मिस्टेक बारे बारे रिपीट करा कि बेहद कथा सेम मिस्टेक जाते रिपीट ना मिस्टेक हम दिए मिस्टेक हवा तो डांगर कथा ना सेम मिस्टेक रिपीट नोटे डांगर कथा है ना। सो आम अड्डा 247 एप आशा करूँ तुम लोग सब इन्स्टल कर लैसा आम गूगल प्ले स्टोर गोले अड्डा 247 एप तो पाओ बार और मैं रिक्वेस्ट करम जो क्या एने थे इन्स्टल करा ना सो इन्स्टल कर ला बिकज मैंने यू मैं मैं एक बारे अनेस्टलि कह आसो मैं एक बारे बायास ना मैं अड्डा 247 प्लेटफॉर्म यूज कर पढ़ा आसो ये मैं अड्डा 247 बहुत क्या कभी और बा बा कह एने ना बार अड्डा 247 एप तो सचाक बहुत भल एप और मैं निजर निजे मैं प्रिपेरेशन करूँ ये समय मैं यू फलो करूँ। सो तुम लोग भल्के सचाक प्रिपेरेशन विचारा फ्री अफ कस्ट सो एट मोबाइल इन्स्टल कर रखा एक क्या डांगर कथा ना।
ইনস্টল কৰি ৰখা ইয়াতে আমি গোটেইকেইটা এক্সামৰ প্ৰিপাৰেশ্যনৰ কাৰণে বেসিক যিবিলাক বস্তু প্ৰয়োজন এটা এটা চৰকাৰী চাকৰি প্ৰিপাৰেশ্যনৰ কাৰণে গোটেইকেইটা বস্তু কিন্তু ইয়াতে পোৱা যায়। তো তোমালোকে একেবাৰে চিয়'ৰ হৈ পিনে এইটো ইনষ্টল কৰি লওক। আমাৰ আড্ডা 247 এপ যোৱাকালি 58,000 ছাবস্ক্রাইবার আমাৰ পাৰ হ'ল। সো থ্যাংক ইউ ফার্স্ট অফ অল ফর ইয়োর লাভ এন্ড সাপোর্ট। তোমালোকে আমাক ইমান ভাল পাইছে, ইমান মৰম দিছে, এইকাৰণে আমাৰ আজি 58,000 ছাবস্ক্রাইবার আমাৰ কমপ্লিট হ'ল। আশা কৰোঁ তোমালোকে সেম ভাবে আমাক এনেকৈ সাপোর্ট আৰু আমাক মৰম দি থাকিবা। আৰু যোনে যোনে এতিয়ালৈকে ছাবস্ক্রাইব কৰা নাই, আশা কৰোঁ তোমালোকে বহুত সোনকালে এইটো ছাবস্ক্রাইব কৰি ল'বা চেনেলটো। সো আজি আমাৰ টাইম স্পীড এণ্ড ডিষ্টেন্সৰ পাৰ্ট টু মানে ক্লাস টু, এনেকৈ আমাৰ টোটাল তিনিটা পাৰ্ট আহিব, তিনিটা ক্লাস আহিব, ঠিক আছে। আৰু এটা কথা, অলরেডি আমাৰ প্লেলিষ্ট কিন্তু বনোৱা হৈছে, আশা কৰোঁ তোমালোকে গম পোৱা। অলরেডি কিন্তু মোৰ এই ক্লাসকেইটাৰ কিন্তু প্লেলিষ্ট বনোৱা হৈছে, ক্লাস হোৱাৰ লগে লগে প্লেলিষ্টটো কিন্তু আপডেট হৈ থাকে কিন্তু। সো তোমালোকে ডেফিনেটলি আগত কিবা ক্লাস যদি মিছ কৰা হৈছে যদি, ডেফিনেটলি তাতে প্লেলিষ্টত গৈ পিনে এই ভিডিঅ'টো তোমালোকে ওৱান বাই ওৱান কণ্টিনিউ এতিয়া চাব পাৰা। একো ডাঙৰ মানে এইটো ইমান টেনশ্যনৰ কথা নহয়, চাই থাকা। আৰু মই যিমান ডিটেইলছত বুজাইছোঁ লাহে লাহে বুজাইছোঁ, সো আশা কৰোঁ বস্তুখিনি নোট ডাউন কৰাত একো অসুবিধাই নহ'ব আৰু, ঠিক আছে বাৰু। সো লেটছ ষ্টাৰ্ট। আৰু এইটো কথা, এইটো মই মানে মই গোটেইকেইটা ভিডিঅ' ষ্টাৰ্টিঙত মই দি থাকোঁ, যিটো আমাৰ ছিৰিজ, যি ছিৰিজটো আমি ষ্টাৰ্ট কৰিছোঁ এইটো নাম হ'ল সত্যমেৱ জয়তে। আৰু আমি যি পাৰ্টিকুলাৰ এক্সামৰ কাৰণে প্ৰিপাৰেশ্যন কৰি আছোঁ, এইটো হ'ল ADRE DHS মানে আসাম ডিৰেক্ট ৰিক্ৰুটমেণ্টৰ এক্সাম, DHS আসাম পুলিচ, আসাম টেট, APDCL, APSC মানে বেচিকেলি আমাৰ অসম চৰকাৰে কণ্ডাক্ট কৰা মানে বেলেগ বেলেগ চৰকাৰী চাকৰি যিবিলাক এক্সাম আছে গোটেইকেইটাৰ কাৰণে প্ৰিপাৰেশ্যন কৰি আছোঁ। মই এই পাৰ্টিকুলাৰ শ্লাইডটো বাৰে বাৰে ডেইলি ৰিপিট কৰাৰ কাৰণ হ'ল বিকজ মই আগৰ পৰা মই নিজে ক্লিয়াৰলি মই অনেষ্টলি কৈ আছোঁ বাৰু যে এই ক্লাছকেইটা কিন্তু লেবেল ৱাইজ SSC CGL অৰ RRB NTPC CBT2 অৰ IBPS PO মেইনছ অৰ SBI PO মেইনছৰ লেবেলত নহয়। এই পাৰ্টিকুলাৰ লেবেলৰ মানে ন' ডাউট এইবিলাক একেবাৰে বেচিক বস্তু, এই গোটেইকেইটা বস্তুটো লাগিব। এইটো একো ইমান মানে এইটোলৈ কনফিউজনে নাই, মই যেনেকৈ বস্তুখিনি বুজাই আছোঁ এইটো মানে কমন ফৰ এনি গভৰ্ণমেণ্ট জব। এইটো CGL কোৱা, NTPC কোৱা, বেংকিং PO হোৱাট এভাৰ বি দ্য এক্সাম, মই একেবাৰে বেচিক বস্তুখিনি বুজাই আছোঁ। এইবিলাক বস্তুটো মানে প্ৰয়োজন হ'বই বাৰু, এইবিলাকতো একদম নেচেচাৰী, সেইকেইটা এক্সামৰ কাৰণে নেচেচাৰী। কিন্তু তুমি যদি RRB NTPC CBT2 বুলি কোৱা, ইয়া SSC CGL বুলি কোৱা, ইয়া SBI PO অৰ IBPS PO বুলি কোৱা, তেতিয়া লেভেল অফ কোশ্চেন অলপ তাতে হাৰ্ড আহে, অলপ ডিফিকাল্ট আহে। মানে এইবিলাক বেচিক ফাউণ্ডেশ্যন কৰাৰ পিছত আৰু এটা বেলেগ লেভেলৰ কোশ্চেন কৰা কিন্তু ইম্পৰ্টেণ্ট। আৰু মই এই লেভেলৰ এই পাৰ্টিকুলাৰ সেই লেভেলৰ কোশ্চেন কিন্তু মই এই ক্লাছত কিন্তু মই ডিছকাছ কৰা নাই, বিকজ আমাৰ মেইন ফ'কাছ হ'ল আমাৰ অসম চৰকাৰে কণ্ডাক্ট কৰা এক্সাম। যেতিয়া মোক মেনেজমেণ্টে CGL অৰ RRB NTPC কাৰণে আকৌ মোক ক্লাছ কৰিব দিব, তেতিয়া আমি নতুনকৈ তোমালোকক জনাই দিম যে মই এই ইমান ডেটৰ পৰা মই নতুনকৈ SSC CGL আৰু RRB NTPC কাৰণে ক্লাছ মোক দিয়া হৈছে। আৰু মই সেই হিচাপে তোমাৰ কোশ্চেনছৰ লেভেলত তোমালোকে নিজেই গম পাবা যে কোশ্চেনৰ লেভেলত কিন্তু বহুত ডিফাৰেঞ্চ এটা আহি গৈছে, ঠিক আছে বাৰু। সো আজি আমি ট্ৰেইন লৈ অলপ ডিছকাশ্যনটো কৰোঁ। ট্ৰেইনৰ কেইটা কনচেপ্ট আগত আমি ডিছকাছ কৰোঁ, তাৰপিছত আমি লাহে ধীৰে কোশ্চেনছ আকৌ ছল্ভ কৰিম। যোৱাকালি বেছি কোশ্চেনছটো হোৱা নাই, চাৰিটা পাঁচটাই কোশ্চেন হৈছিল। সো আজি আকৌ এই পাৰ্টিকুলাৰ কোশ্চেন পৰা আমি কণ্টিনিউ কৰি থাকিম বাৰু, বাট তাৰ আগত ট্ৰেইন ৰিলেটেড অলপ বস্তুখিনি আগত অলপ ডিছকাছ কৰি লওঁ, ট্ৰেইন, ঠিক আছে। আজি আমাৰ ফাৰ্ষ্ট অফ অল আমাৰ মেইন ডিছকাশ্যনৰ টপিক হ'ব ট্ৰেইন। ঠিক আছে, এইটো তোমালোকে এতিয়াৰ কাৰণে ফটো লৈ ল'ব পাৰা, এনে স্ক্ৰীনশ্বট লৈ লোৱা, পিছত নোট, কিন্তু নোট কৰাটো ইম্পৰ্টেণ্ট। বস্তুখিনি তোমালোকে যেনেকৈ মই লিখিছোঁ, যেনেকৈ লিখা আছে শ্লাইডত, গোটেইখিনি এজ ইট ইজ তোমালোকে কিন্তু নোট কৰি লোৱাটো ইম্পৰ্টেণ্ট, বা নোট কৰিবা বুলি মই আশা কৰিম, ঠিক আছে। সো চোৱাচোন কি আছে কি আছে। ৱেন ফাৰ্ষ্ট, ইট হ'ল ফাৰ্ষ্ট কণ্ডিশ্যন, ঠিক আছে। দিছ ইজ ৰুল নম্বৰ ওৱান, ইয়াতে তোমালোকে কি কৰিবা, ইয়াতে ৰুল নম্বৰ ওৱান বুলি লিখি ৰাখিলে হ'ল। ট্ৰেইন চাপ্টাৰৰ ৰুল নম্বৰ ওৱান হ'ল এইটো, কি লিখা আছে, ৱেন ট্ৰেইন পাছেছ অফ প'ল অৰ ষ্টেচনাৰী মেন। মানে বেচিকেলি কি হয়, চাপ'জ ধৰি লোৱা এইটো এটা প্লেটফৰ্ম হয় বাৰু, এইটো এটা প্লেটফৰ্ম হয়, ইয়াৰ এই ছাইডৰ পৰা এটা ট্ৰেইন এটা আহি আছে, এই ছাইডৰ ট্ৰেইন এটা যাব আৰু, ঠিক আছে। সো ইয়াতে এটা মানুহ এটা থিয় হৈ আছে, ঠিক আছে, আৰু এইটো আমাৰ ট্ৰেক হয়, যেতিয়া ট্ৰেইন যেতিয়া গৈ আছে বাৰু, এই পাৰ্টিকুলাৰ এটা মানুহ যদি ইয়াতে থিয় হৈ থাকে, বা ইয়াতে এটা ইলেক্ট্ৰিক প'ল আছে, ধৰি লোৱা এটা ইলেক্ট্ৰিক প'ল আছে, অৰ ইয়াতে ধৰি লোৱা এটা ষ্টেচনাৰী মেন মানে এটা মানুহ এটা এনে থিয় হৈ আছে ইয়াতে আৰু,
সো যেতিয়া ট্রেন এটা পাস হব, এটা একটা ট্রেন হয় বাৰু, যেতিয়া এটা ট্রেন যদি এটা পাস হয় যদি তেতিয়া কি হব, কন্ডিশনটো কি হব চোৱা। ট্রেনৰ মই লেন্থ, ট্রেনৰ লেন্থ মই কনসিডার কৰিছোঁ এল বুলি, ট্রেনৰ লেন্থ, ট্রেন কিমান কিমান লেন্থ মই এল বুলি কনসিডার কৰিছোঁ, আৰু ট্রেনৰ স্পীড মই এস বুলি ধৰিছোঁ, ট্রেনৰ স্পীড মই এস বুলি ধৰিছোঁ, আৰু ইয়াতে মানুহজনী ইয়াতে থিয় হৈ আছে, ইয়াতে মানুহজনী ইয়াতে থিয় হৈ আছে, ঠিক আছে বাৰু। সো বেসিক্যালি এই মানুহজনক ক্রস করার কারণে, ক্রস করা মানে মই আমি কি বুঝো, একটা ট্রেনে একটা ইলেকট্রিক পোল আর একটা মানুষ যদি মানুষ থিয় হয়ে আছে, থিয় মানে মানুষটো কিন্তু মোশনত থাকলে নহব, কিন্তু মানুষটো আকো নিজৰ একটা কিবা স্পীড আছে, সেম ডিরেকশন অর অপোজিট ডিরেকশন, তেতিয়া নহব, মানুষজনে জাস্ট জাস্ট প্ল্যাটফর্মত এনে থিয় হয়ে আছে আর, ঠিক আছে। সো যদি থিয় হয়ে থাকে বড়ো, তো এতিয়া এই এই ট্রেনটোয়ে এই ট্রেনটো এই মানুষজনক পার পাস করেছে, কমপ্লিটলি পাস করেছে। এই মানে আমি কি বুঝি, মানে হল ট্রেনের যে ইঞ্জিন আছে, ইঞ্জিনটো এতিয়া মানুষজনক টাচ করা নাই, মানে মানুষটাকে পাস করা নাই, এই ইঞ্জিনটো পাস করবই বারো, লগে লগে লাস্টত, এতিয়া ট্রেনের লাস্টত একটা ব্রেক ভ্যান থাকে, এই ব্রেক ভ্যান, ইয়া এইটুক ব্রেক ভ্যান বলে কোয়া হয়। ট্রেনের যে লাস্ট যে মানে আমার, আমি যে গার্ড, আমি যে গার্ড বাবুক যদি চাও ট্রেনক, আমি লাস্টত আমি কি পাও, গার্ড বাবুক পাও নহয়, আজিকালি গার্ড বাবুক গার্ড বাবু বলে কোয়া নহয়, টিএম বলে কোয়া হয়, ট্রেন ম্যানেজার, আজিকালি গার্ডক ট্রেন ম্যানেজার বলে কোয়া হয়, আগত গার্ড বাবু বলে কোয়া আছে, আজিকালি ট্রেন ম্যানেজার বলে কোয়া হয়, যি হোক। সো লাস্টত একটা ব্রেক ভ্যান বলে কোয়া, ব্রেক ভ্যানত অর এসএলআর বলে কোয়া, যি হোক, এইবিল প্রয়োজন নাই, লাস্টত মুঠতে লাস্টত আমার গার্ড থাকে, গার্ড যেতিয়া পার হব, মানুষজনক যেতিয়া পার হব, তেতিয়া আমি কম, অ ট্রেনটো কমপ্লিটলি এই মানুষজনক পাস করলে, ক্লিয়ার। সো ট্রেনটো মানুষজনক পাস করার কারণে টোটাল কিমান ডিস্টেন্স কভার করব লাগে, ট্রেনটো নিজের লেন্থ কভার করলে হল, ট্রেনটো ইয়াতে এল ডিস্টেন্স আছে, এই ট্রেনটো ইয়াতে জাস্ট পাস করা স্টার্ট হল, তো কমপ্লিট এল ডিস্টেন্স যদি পাস করে, কমপ্লিট এল ডিস্টেন্স যদি পার করে, তেতিয়া আমি কব পারো, অ ট্রেনটোয়ে এই মানুষজনক এতিয়া পাস করলে, আর ট্রেনের তো স্পিড দেওয়াই আছে এস বলে। সো আমার টাইম কি লাগিব, ক্রসিং টাইম, মানে এই মানুষজনক পার করার কারণে ক্রসিং টাইম কিমান টাইম লাগিব, সেইটো যদি আমি উলাব দিয়ে আমি গম পাও নহয়, যে ডিস্টেন্স ইকুয়াল টু কি হয়, ডিস্টেন্স ইকুয়াল টু স্পিড ইনটু টাইম, কালি আমি শিকিছো। আর ইয়াতে ডিস্টেন্স মানে কি, ডিস্টেন্স ইকুয়াল টু লেন্থ অফ দ্য ট্রেন এল, আর কিমান টাইম লাগিল, কিমান টাইম লাগে সেইটো আমি উলাব দিয়ে, উলাব লাগিল, আর স্পিড দিয়ে আছে এস, সো টাইম ইকুয়াল টু হয়ে গেল এল বাই এস, টাইম ইকুয়াল টু হয়ে গেল এল বাই এস, আর এল মানে কি, ডিস লেন্থ অফ দ্য ট্রেন, মানে ইয়াতে এই পয়েন্টটো বহুত ইম্পর্টেন্ট পয়েন্ট, যে ডিস্টেন্স কভার্ড উইল বি ইকুয়াল টু লেন্থ অফ দ্য ট্রেন, ট্রেনের যে লেন্থ, সেই সেম ডিস্টেন্স কভার করার পিছত আমি ট্রেনটো মানুষজনক পাস করলে বলে আমি কব পারি, ঠিক আছে বারু। দিস ইজ রুল নম্বর ওয়ান। কামিং টু রুল নম্বর টু, দিস ইজ রুল নম্বর টু, কি দিয়া আছে, হোয়েন আ ট্রেন পাসেস আ ব্রিজ অর আ প্ল্যাটফর্ম, এতিয়া এতিয়া হল কি হল, ব্রিজ বা প্ল্যাটফর্ম যদি পার করে, তেতিয়াতো আমার কন্ডিশনটো কি হব চাওয়াচুন, একটা মানুষ, এটা মানুষ বা ইলেকট্রিক পোল যেটা আছে, তেতিয়া আমি কি গম পালো, ট্রেনটো নিজের লেন্থ যদি পার করে, তেতিয়া কিন্তু লগে লগে কিন্তু এই ট্রেনটো পার, মানে কমপ্লিট মানুষজনক পার করা বলে কম, মানুষজনক পাস করা বলে কম, এতিয়া কিন্তু নহয়, এতিয়া কি হল, এতিয়া সাপোজ এইটা ধরে লো এইটা একটা প্ল্যাটফর্ম হয় বারো, দিস ইজ আ প্ল্যাটফর্ম হয়ে গেল, এটা ট্রেনটো ইঞ্জিনটো যেটা প্ল্যাটফর্মত যেটা সোমালে বারো, তো আমি ট্রেনটো কিন্তু অলরেডি কিন্তু ইয়াতে সোমাই যাওয়া বলে কম, এটা লাহে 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 ট্রেনটো গৈ আছে, ট্রেনের লাস্ট ব্রেক ভ্যান, মানে ট্রেনের লাস্ট গার্ড বাবুয়ে কৌ দিব যে আমার প্ল্যাটফর্ম পার হয়েছে বা আমার এই ব্রিজটো পার হয়েছে, তেতিয়া আমি গম পাম, ও ট্রেনটো কমপ্লিটলি পাস করলে, মানে বেসিক্যালি বেসিক্যালি যদি প্ল্যাটফর্ম হয় অর ব্রিজ হয়, তেতিয়া কমপ্লিট ডিস্টেন্সটো কি হব, টোটাল ডিস্টেন্সটো কি হব, টোটাল ডিস্টেন্স হব এল টি প্লাস এল পি, মানে লেন্থ অফ দ্য ট্রেন, ট্রেনের লেন্থ আর এই প্ল্যাটফর্মের লেন্থ অর ব্রিজের লেন্থ, ট্রেনের লেন্থ আর এই ব্রিজ বা প্ল্যাটফর্মের লেন্থটো দুটা দুটা মিলি যে লেন্থ হব বারো, সেইটো পাস করার পিছত আমি কব পাৰিম টোটাল ডিস্টেন্সটো, মানে টোটাল এই ব্রিজটো বা প্ল্যাটফর্মটো পাস করলে, মানে টোটাল ডিস্টেন্স কি হল, টোটাল ডিস্টেন্স হয়ে গেল এল টি প্লাস এল পি, আর স্পিড, ট্রেনের স্পিড কি দিয়ে আছে, এস দিয়ে আছে, সো এল টি প্লাস এল পি বাই এস যদি আমি কো, ইয়াতে আমি পাই গেলো ক্রসিং টাইম, ক্রসিং টাইম, ট্রেনের ক্রসিং টাইম, যেতিয়া ট্রেনটোয়ে একটা প্ল্যাটফর্ম অর ব্রিজ যেতিয়া ক্রস করে, আর যেতিয়া মানুষ, এজন মানুষ বা ইলেকট্রিক পোলত যেতিয়া ক্রস করে, তেতিয়া অকল লেন্থ অফ দ্য ট্রেন, ট্রেনের নিজের লেন্থটোয়ে হল ডিস্টেন্স, বেলেগ একো আর প্লাস করার প্রয়োজন নেই, ক্লিয়ার হয়েছে না, আশা করো ক্লিয়ার হয়েছে কথাখানি, একেবারে সিম্পলি বুঝাই দিছো, হয় না নাই।
সো মই এটা কাম কৰোঁ বাৰু, তোমালোকে যদি পিছত নোট ডাউন কৰি ল'বা, আজিতো মই এইটো মানে অলৰেডি মোৰ বনোৱা এটা নোট আছিল, মই ইয়াৰ পৰা ফটো লৈছোঁ। মই এটা কাম কৰোঁ, মই ইয়াতে মই ইৰেজ অল ইংক কৰিলোঁ, তোমালোকে ভালকৈ এইটো ফটো লৈ লোৱা, ইয়াৰ ভিডিঅ'ৰ পৰা পিছত তোমালোকে চাই পিনে নোটটো বনাই ল'বা। কিন্তু মানে মই বাৰে বাৰে কৈছোঁ, ইয়াতে ৰুল নাম্বাৰ 1 বুলি লিখিলে হ'ল আৰু ইয়াতে ৰুল নাম্বাৰ 2 বুলি লিখিলে হ'ল, ঠিক আছে? বাকী নোটটো তোমালোকে আশা কৰোঁ ক্লিয়াৰ হৈছে, ঠিক আছে? মুভিং ফৰৱাৰ্ড, এতিয়া হ'ল ৰুল নাম্বাৰ 3, দিছ ইজ ৰুল নাম্বাৰ 3। কি দিয়া আছে? হুৱেন আ ট্ৰেইন পাছেছ এনাদাৰ ট্ৰেইন ইন অপ'জিট ডিৰেকশ্যন, ট্ৰেইন যেতিয়া এই ট্ৰেইনক অপ'জিট ডিৰেকশ্যনত পাছ কৰে। মই কিন্তু এই পাৰ্টিকুলাৰ নোট মই আগত এটা কিবা ক্লাছত মই শ্বেয়াৰ কৰিছিলোঁ, মোৰ মনত আছে। এই এডিআৰ যিটো এক্সাম হৈছিল তোমালোকৰ 21 আৰু 28 তাৰিখ, ইয়াৰ আগতে মই এই পাৰ্টিকুলাৰ নোটটো মই শ্বেয়াৰ কৰিছিলোঁ। আজি যিহেতু মই চাপ্টাৰটো আৰু নতুনকৈ বুজাই আছোঁ, বেছিকৈ পৰা বুজাই আছোঁ, সেইকাৰণে ছেম নোট আকৌ শ্বেয়াৰ কৰি মই আৰু ভালকৈ বুজাই আছোঁ, ঠিক আছে বাৰু? সো হুৱেন আ ট্ৰেইন পাছেছ এনাদাৰ ট্ৰেইন ইন অপ'জিট ডিৰেকশ্যন, এই অপ'জিট ডিৰেকশ্যনটো বহুত ইম্পৰ্টেণ্ট। এটা ট্ৰেইন এইফালৰ পৰা আহি আছে বাৰু, এইটো হ'ল ট্ৰেইনৰ ডিৰেকশ্যন, আৰু এটা ট্ৰেইন এই ডিৰেকশ্যনত আহি আছে। এতিয়া ট্ৰেইনটো দুটা ট্ৰেইনক কমপ্লিটলি পাছ কৰিব বুলি আমি কেতিয়া গম পাম? যেতিয়া ছাপ'জ এই ট্ৰেইনটো লাহে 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 ইয়াতে আহিব বাৰু, এই ট্ৰেইনটো লাহে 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 এই ডিৰেকশ্যনত যাব, ইয়াতে ইয়াতে গাৰ্ড আছে, ইয়াতে মই গাৰ্ড এজন আছে, ইয়াতে এজন গাৰ্ড আছে, লাষ্টত যে কি হ'ব, এই ট্ৰেইনটো গৈ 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 ইয়াতে গাৰ্ড আহি গ'ল আৰু এই গাৰ্ডটো ইয়াতে আহি গ'ল। চ' এই গাৰ্ডে এই গাৰ্ডৰ লগত ছিগনেল এক্সচেঞ্জ কৰে, এই গাৰ্ডে এই ট্ৰেইনটো ইয়াতে আহি গ'ল বাৰু, এই ট্ৰেইনটো ইয়াতে আহি গ'ল, এই ট্ৰেইনটো ইয়াতে আহি গ'ল, হয় না নাই? সো এই গার্ডে এই ট্রেনের গার্ডর লগত সিগনাল এক্সচেঞ্জ করব, আর লগে লগে ওয়াকি টকি দি পাইলটক জনাই দিব যে হ্যাঁ ট্রেনটা পাস হল। মানে এই টোটাল এই এই পার্টিকুলার দুটা ট্রেনের ডিস্টেন্স, দুটা ট্রেনের লেন্থ যদি আমি প্লাস করো, তেতিয়া টোটাল ডিস্টেন্সটা কভার হব। টোটাল ডিস্টেন্স কিমান হব, টোটাল ডিস্টেন্সটা কি হব, যদি দুটা ট্রেনে মানে ওয়ান এনাদার আর একটা ট্রেন আর একটা ট্রেনক পাস করার কারণে টোটাল ডিস্টেন্সটা কি হবো লাগবে? টোটাল ডিস্টেন্স হবো দুটা ট্রেনের যে লেন্থ আছে সেই দুটা লেন্থর যোগফল L1+L2 হয়ে গেল বারো। আর এটা অপোজিট ডিরেকশন কৈছে নহয়, এইটো যদি এই ডিরেকশনত হয় সেইটো এই ডিরেকশনত হল, আর আমি গম পাও রিলেটিভ স্পিড বলে একটা বস্তু, রিলেটিভ স্পিড বুলি এটা বস্তু হয়। ৰ'ব এক মিনিট, মই এইটো হোৱাইট কৰিলোঁ। ৰিলেটিভ স্পীড বুলি এটা বস্তু, ৰিলেটিভ স্পীড মানে মানে দুটা বস্তু অপ'জিট ডিৰেকশ্যন যদি থাকে, দুটা বস্তু ডিৰেকশ্যন যদি অপ'জিট থাকে যদি তেতিয়া এইটো চাব S1 স্পীড, এইটো হ'ল S2 স্পীড। যদি অপ'জিট ডিৰেকশ্যন থাকে তেতিয়া স্পীড দুটা সদায় পজিটিভ হয়, রিলেটিভ স্পীড সদায় পজিটিভ হবো যদি অপোজিট ডিরেকশন থাকে। আর যদি সেম ডিরেকশন থাকে রিলেটিভ স্পীড কি হবো? মাইনাস হবো। যদি সেম ডিরেকশন থাকে রিলেটিভ স্পীড মাইনাস, আর যদি অপোজিট ডিরেকশন থাকে রিলেটিভ স্পীড প্লাস। এটা মনত রাখিলে হল বারো, ঠিক আছে? এতিয়া চাওয়াশন ইয়াতে পার্টিকুলার রুল নাম্বার 3 কি হল, আমার দুটা ট্রেনের লেন্থ প্লাস করলো L1+L2 বাই বিকজ অপোজিট ডিরেকশন দিয়ে আছে, এই কারণে আমি দুটা স্পীড প্লাস করেছো S1+S2। সো টোটাল ডিস্টেন্স বাই টোটাল ইয়াতে স্পীড মই পালো, ডিভাইড করার লগে লগে আমি ইয়াতে কি পাই গলো, আমি ক্রসিং টাইম আমি ইয়াতে পাই গলো। রুল নাম্বার ফোরত কি হব, সেম কথা, হুইন আ ট্রেন পাসেস অ্যানাদার ট্রেন ইন দ্য সেম ডিরেকশন, ঠিক আছে? একটা ট্রেন আর একটা ট্রেনক পাস করব, কিন্তু সেম ডিরেকশন, সেম টোটাল লেন্থ কি হব, দুটা ট্রেনের প্লাস টোটাল ডিস্টেন্স কি হব, দুটা ট্রেনের লেন্থর প্লাস L1+L2, L1+L2 যদি মই করো টোটাল ডিস্টেন্স পাই গলো। আর আমার কি করব লাগে, আমার যেহেতু এটা সেম ডিরেকশন আছে, যেহেতু সেম ডিরেকশন তো আমার স্পীড কি হব, মাইনাস হব, এই কারণে আমি ইয়াতে S1-S2 দিছো। ইয়াতে মই একটা কথা কৈছিলো, ইয়াতে মাইনাস করার পিছত কেতিয়া ভ্যালুটো নেগেটিভ হব নোৱাৰে, বেসিক্যালি ইয়াতে ডাঙৰ যেটো স্পীড সেইটোৰ পৰা সৰু স্পীডটো মাইনাস কৰিলে হল। ইয়াতে S1-S2 দিছোঁ, কোশ্চনত কিবা কাৰণে তোমালোকে S1-S2 যিটো কনচিডাৰ কৰিছা সেইটো চাগে S1টো তোমালোকে সৰু এটা ভ্যালু কনচিডাৰ কৰিছা, S2 এটা ডাঙৰ ভ্যালু কনচিডাৰ কৰিছা, তেতিয়া S2-S1 কৰিলে হল। বেসিক্যালি তলত যিটো মাইনাস করার পিছত যিটো ভ্যালু হব এইটো প্লাস হলেই হল, এইটো প্লাস হলেই হল, বেলেগ একো নাই আর, ঠিক আছে বাৰু? লাস্ট হল রুল নাম্বার 5, দিস ইজ রুল নাম্বার 5।
এটা তো বড় একেবারে সিম্পল, যে হোয়েন আ ট্রেন পাসেস আ পার্সন সিটিং ইন অ্যানাদার মুভিং ট্রেন, আরও একটা ট্রেনক মুভ করে আছে, তাতে আমার কি হবো, আমাক ই ওলাব দিয়ে, আমাক ক্রসিং টাইম ওলাব দিয়ে। এইটু ধরে লওয়া এইটু একটা ট্রেন, এইটুর লেন্থ হল এল ওয়ান দিয়ে আছে, এইটু একটা ট্রেন লেন্থ দিয়ে আছে এল ওয়ান, স্পিড দিয়ে আছে এস ওয়ান, এইটু আরও একটা ট্রেন বারো সেম ডিরেকশনের ট্রেনটা গে আছে, সেম ডিরেকশনত গে আছে, কিন্তু এস ওয়ানের যেটা স্পিড আছে নহয়, এস ওয়ানের স্পিডটু এস টুরপর ডাঙর, যদি ডাঙর বেশি নহয়, যদি এস ওয়ান যদি এস টুরপর যদি ভ্যালু যদি বেশি নহয়, যদি এই ট্রেনটু কেউ এই ট্রেনক ক্রস করব নাকি, এই ট্রেনটু এই ট্রেনের আগত কেউ যাব পাইব নাকি, না পারে নহয়। সো এই কারণে এই এস ওয়ান এস টুরপর ডাঙর বেশি বলে মানে কয়ে আসো, আর লেন্থ অফ দিস ট্রেন দিয়ে আছে এল ওয়ান। এতিয়া কথা হল আমাক কি কোয়া হয়েছে, ইয়াতে এজন মানুষ বহি আছে বারো, ইয়াতে এজন মোর ফ্রেন্ড বহি আছে, এই ট্রেনটু গে আছে বারো, এই ট্রেনটু সেম ডিরেকশনতে গে আছে, আমাক কি ওলাব দিছে, হোয়েন আ ট্রেন পাসেস আ পার্সন সিটিং ইন অ্যানাদার ট্রেন। এতিয়া এই ট্রেনটু, এই পার্টিকুলার ট্রেনটু, এই ট্রেনত থাকা এই মানুষজনক কিমান টাইমত ক্রস করিব, এই ট্রেনটু এই পার্টিকুলার মানুষজনক কিমান টাইমত ক্রস করিব, এইটো আমাক ওলাব দিছে। সো আমি কি করিলো, আমি বেসিক্যালি এই যে ট্রেনটো আমাক ওলাব দিছে টাইম, সেই ট্রেনটো আমি লেন্থ লৈছো, লেন্থ প্লাস এই দুটা ট্রেনের আমার রিলেটিভ স্পিড দুটা সেম ডিরেকশনত আছে নহয়, এস ওয়ান আর এস টু দুটা সেম ডিরেকশন আছে, সো ইয়াতে মাইনাস হব। যদি এনেকাও হব পারে যে না, এই এস টু তো এইফালে এই এই অপোজিট ডিরেকশনত আছে, সেম কন্ডিশন, এই ট্রেনের লেন্থ দিয়ে আছে, এই ট্রেনের স্পিড দিয়ে আছে, এই ট্রেনত একটা মানুষ আছে, এটা ক্রস করব লাগে, এই মানুষজনক পাস করব লাগে, আর কি এটা স্পিড দিয়ে আছে উল্টা ডিরেকশন, অপোজিট ডিরেকশন এস টু দিয়ে আছে, তেতিয়া কি হব পারো, তেতিয়া এটা এস ওয়ান প্লাস এস টু হব, অপোজিট ডিরেকশন মানে প্লাস, আর যদি সেম ডিরেকশন তেতিয়া মাইনাস, সিম্পল কথা, একেবারে সিম্পল কথা, ঠিক আছে। সো এই পাঁচটা রুল মানে টোটাল কেইটা রুল শিকাইছো, পাঁচটা রুল শিকাইছো, এই পাঁচটা রুল যদি মনত থাকে, ট্রেনক ল ট্রেনের কোশ্চেন্স লো একো টেনশনে নাই, অকল এই পাঁচটা রুলে কমপ্লিট চ্যাপ্টারটে আছে, ঠিক আছে বারো। মানে এটা ইরেজ করলো, ইরেজ মানে অল করে দিল, তোমালে ইয়াতে খালি রুল নম্বর কেটা দি, ইয়াতে রুল নম্বর কেটা ক্লিয়ারলি ইয়াতে থ্রি আসিল সাগে, ইয়াতে থ্রি আসিল, ইয়াতে রুল নম্বর ফোর আসিল, আর ইয়াতে রুল নম্বর ফাইভ আছে, সেই রুল নম্বর দি পেলে তোমালে এটা ভালকে যে মানে লিখিছো বারো, একদম এজ ইট ইজ তোমালে এনেক নোট ডাউন করে লোবা, কপিত এনেকে কপিত নোট ডাউন করে রাখাটে মানে আশা করি, ঠিক আছে বারো। মুভিং ফরওয়ার্ড, এতিয়া আমি আজি ফার্স্ট কোশ্চেন করো, দিস ইজ দ্য ফার্স্ট কোশ্চেন অফ দ্য ডে, ট্রাই করাছো, মানে অলপ টাইম দিলো ট্রাই করা। অলপ টাইম দিলো মানে ট্রাই করা, আর মানে তোমাল কমেন্ট কেটা চাই আসো, তোমালে কিন্তু অ্যান্সার দিবা, কিন্তু সবই অ্যান্সার দিবা, ঠিক আছে। ভালকে পার্টিসিপেট করা, ভালকে অনেস্টলি পড়াশোনা করা, রেজাল্টও আমি ভাল পাম। সো তোমালে সবে ভালকে পার্টিসিপেট করে অ্যান্সার কেটা দিয়ার ট্রাই করাছো। এই পার্টিকুলার কোশ্চেনটো মই দুটা প্রসেসত দেখাই দিম, দুটা বেলেগ বেলেগ মেথডত মই দেখাই দিম, যেটো তোমালোকৰ সুবিধা হয় বা কোশ্চেনত এক্সামত যায় কিবা কারণ এটা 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 প্রসেস করাত অলপ অসুবিধা হল, সো তেতিয়া সেকেন্ড প্রসেসটো ফলো করে লো, ঠিক আছে। সো ফার্স্ট মেথডটো অলপ চোৱাচোন, এটো হল মেথড নম্বর ওয়ান, ফার্স্ট মেথডটো চ কি কৈছে, এ স্টুডেন্ট গোজ টু স্কুল এট দ্য রেট অফ 5/2 কিলোমিটার পার আওয়ার, এজন ছাত্র আর স্টুডেন্টে স্কুলত যায়, স্পিড থাকে 5/2 কিলোমিটার পার আওয়ার, আর এই কারণে 6 মিনিট দেরিকে মানে স্কুলত গৈ পায়। আর তারপর নেক্সট দিন আহি কি কইলে, স্পিডটু 3 কিলোমিটার পার আওয়ার কই দিলে, আগত আছিল 5/2 কিলোমিটার পার আওয়ার, এতিয়া কইলে 3 কিলোমিটার পার আওয়ার, সেইটার কারণে 10 মিনিট আগতে গৈ পালে, 10 মিনিট আগত গৈ পাইছে। ফাইন দ্য ডিস্টেন্স অফ দ্য স্কুল, একটা বস্তু অল্প চাওয়াশুন, এই টাইম ডিফারেন্স কি হব, ডিফারেন্স অফ টাইম কি হব, ইয়ারপর আমার ডিফারেন্স অফ টাইম কি হব কোয়াশন, ধরে লওয়ার এই স্কুল ভালকে এই কনসেপ্টটা আগত অলপ বুঝে লওয়া, আমি আগতে একটু বুঝাইছিল এদিন যেটা মানে বেলেগ ক্লাসও প্রিপারেশন করা এডিআরএর কারণে, সেটা আমি আরও এবার বুঝাইছো ভালকে চাই লোয়াশন। ধরে লওয়া স্কুল স্টার্ট হয় 9টার পর, ধরে লওয়া 9 AM-এর পর স্কুল স্টার্ট হয়, এই লজনে 5/2 কিলোমিটার পার আওয়ার স্পিডত যেটা গৈছিল, তেতিয়া 6 মিনিট লেট হয়েছিল, মানে 9টার
ছয় মিনিট লেট হওয়া মানে কি, নয়টা তো স্কুল স্টার্ট হয়ে গেছে, মানে নয়টা ছয় বাজি গেছে, যেটা 5/2 কিলোমিটার পার আওয়ার স্পিড আছিল, তেতিয়া ছয় মিনিট লেট হয়েছিল, মানে 9/6 AM হয়ে গেছিল, নয়টা ছয় হয়ে গেছিল। আর নেক্সট দিনা কি হল, নেক্সট দিনা 3 কিলোমিটার পার আওয়ারর গোল, তেতিয়া এই লজনে 10 মিনিট 10 মিনিট আগতে গৈ পাইছে, মানে কি ইয়াতে 10 মিনিট মানে কি 9 আওয়ার্সত কারেক্ট টাইম, রাইট টাইম আছে 9 আওয়ার্স, 10 মিনিট আগত গৈ পাইছে, মানে কি হব 8:50 হব, 8:50 হব। সো 8:50ৰ পৰা 9:06 টাইম ডিফাৰেঞ্চ কি হব, 8:50ৰ পৰা 9:06 টাইম ডিফাৰেঞ্চ কি হব, 8:50ৰ পৰা 9:06 10 মিনিট, 9:06 6 মিনিট, মানে 10+6 মানে 16 মিনিট ডিফাৰেঞ্চ অফ টাইম হৈ গ'ল 16 মিনিট, ডিফাৰেঞ্চ অফ টাইম হৈ গ'ল 16 মিনিট। সেইটো যে আমাৰ ঘণ্টাত যদি কনভাৰ্ট কৰিব লাগে তো 16/60 আৱাৰ, 16/60 আৱাৰ লেট। মই ধৰি লৈছোঁ যে ঘৰৰ পৰা স্কুলৰ ডিষ্টেঞ্চ আমাক ওলাব দিছেনে, মই ধৰি লৈছোঁ ডিষ্টেঞ্চ হ'ল এক্স, মই ধৰি লৈছোঁ ডিষ্টেঞ্চ হ'ল এক্স। চ' এক্স ডিষ্টেঞ্চ যেতিয়া 5/2 কিলোমিটাৰ পাৰ আৱাৰ স্পীডত যায়, মাইনাছ এই ছেম ডিষ্টেঞ্চ যেতিয়া 3 কিলোমিটাৰ পাৰ আৱাৰ স্পীডত যায়, এই দুটা এইটো কি টাইম, এক্স হ'ল ডিষ্টেঞ্চ আৰু 5/2 কিলোমিটাৰ কি টাইম, চৰি স্পীড, চ' ডিষ্টেঞ্চ বাই স্পীড মানে কি টাইম, এক ইয়াতে আকৌ এক্স বাই থ্ৰী মানে ডিষ্টেঞ্চ বাই স্পীড মানে টাইম। চ' ইয়াতে মই যদি ডিফাৰেঞ্চ কৰিলোঁ মানে কি ডিফাৰেঞ্চ অফ টাইম ওলাব, ডিফাৰেঞ্চ অফ টাইম মানে কি ইয়াতে 16 মিনিট মানে ইয়াতে 16/60 হৈ গ'ল। মই ঘণ্টাত লিখিছোঁ, কিয় ঘণ্টাত লিখিছোঁ, বিকজ ডিষ্টেঞ্চটো মই এক্স কিলোমিটাৰ বুলি ধৰিছোঁ আৰু স্পীড কেইটা দিয়া আছে কিলোমিটাৰ পাৰ আৱাৰত, ঘণ্টাত দিয়া আছে, সেইকাৰণে মই এইটো ঘণ্টাত কনভাৰ্ট কৰিলোঁ। ইয়াৰ পৰা যদি অলপ আমি ছল্ভ কৰিব বিচাৰোঁ, ফাৰ্ষ্ট অফ অল এইটো ফ'ৰেদি তোমালোকে ই কৰি লোৱা, ফ'ৰেদি কৰিলে 4 × 4 = 16, 4 × 15 অলপ তোমালোকে এইটো 2 ওপৰত গুচি যাব, 2x/5 হ'ব, অলপ ছল্ভ কৰা তোমালোকে পাবা x = 4 কিলোমিটাৰ, তোমালোকে ছল্ভ কৰিলে পাবা x = 4 কিলোমিটাৰ, মানে আমাৰ ডিষ্টেঞ্চ ওলাব দিছে, ডিষ্টেঞ্চ আমাৰ হৈ গ'ল 4 কিলোমিটাৰ। আশা কৰোঁ এইটো ক্লিয়াৰ হৈছে, আশা কৰোঁ ক্লিয়াৰ হৈছে, হয়নে নাই? ডিফাৰেঞ্চ অফ টাইম ওলাই লৈছোঁ, ডিষ্টেঞ্চ মই এক্স বুলি ধৰিলোঁ, দুটা বেলেগ বেলেগ স্পীড দিয়া আছে, চ' বেলেগ বেলেগ ডিষ্টেঞ্চ আমি এক্স বুলি ধৰিছোঁ, দুটা বেলেগ বেলেগ স্পীড দিয়া আছে, চ' আমি ডিষ্টেঞ্চ বাই স্পীড কৰা মানে টাইম পাম, ডিষ্টেঞ্চ বাই স্পীড কৰা মানে টাইম পাম, দুটা টাইমৰ ডিফাৰেঞ্চ হৈ গ'ল 16 মিনিট, 9:06 আৰু 8:50 যেতিয়া মই ধৰিছিলোঁ ডিফাৰেঞ্চ কিমান, 16 মিনিট, মানে ইকুৱেল টু 16/60, ইয়াৰ পৰা আমি এক্সৰ ভেলু পালোঁ 4 কিলোমিটাৰ। আশা কৰোঁ এইটো ক্লিয়াৰ হৈছে, হৈছেনে? আশা কৰোঁ এইটো ক্লিয়াৰ হৈছে। এতিয়া মুভিং টু নেক্সট কনচেপ্ট, এতিয়া আৰু এটা বেলেগ এটা মেথড যিটো আমি ফৰ্মুলা শিকাইছিলোঁ বাৰু, চ' মই এইটো ইৰেজ কৰিলোঁ, ঠিক আছে, এইটো মই ইৰেজ কৰি দিলোঁ, তোমালোকে অলপ নোট ডাউন কৰি লোৱা, ইয়াত তোমালোকে ফটো লৈ লোৱা, পিছত নোট ডাউন কৰা যিটো সুবিধা হয়। চ' দিছ ইজ ওৱান অফ দ্য মেথড, আৰু এটা মেথড মই শিকাই আছোঁ, ঠিক আছে, আৰু এটা মেথড শিকাই আছোঁ, মেথড টু। আমাৰ এটা ফৰ্মুলা আছিল, তোমালোকে যদি মনত কৰিব পাৰা, যে ডিষ্টেঞ্চ ইকুৱেল টু, যদি এই পাৰ্টিকুলাৰ চিচুৱেশ্যনটো দিয়া আছিল, যদি আমি এছ ওৱান স্পীডত যাওঁ, টি ওৱান টাইম আমাৰ দেৰি হয়, যদি আমি এছ টু স্পীডত যাওঁ, তেতিয়া আমি টি টু টাইম আগত গৈ পাওঁ, তেতিয়া এই ডিষ্টেঞ্চটো যদি ওলাব দিয়ে, ফৰ্মুলা আমাৰ কি আছিল, এছ ওৱান ইনটু এছ টু বাই এছ ওৱান মাইনাছ এছ টু ইনটু টি ওৱান প্লাছ টি টু, সেইটোৱে আছিল। চ' এছ ওৱান ইনটু এছ টু, এছ ওৱান আমাৰ কি ফাৰ্ষ্ট স্পীডটো কি দিয়া আছে 5/2, ইনটু এছ টু মানে হ'ল 3। এতিয়া চোৱাচোন, এছ ওৱান মাইনাছ এছ টু যদি কৰোঁ, 5/2 মানে কি পাঁচৰ আধা কি আঢ়াই, চ' আঢ়াই মাইনাছ 3 যদি মই কৰোঁ, মাইনাছত ভেলু আহিব, আৰু মই যোৱাকালি ফৰ্মুলাটো বুজোৱাৰ সময়ত মই বুজাই দিছোঁ যে মাইনাছত ভেলু আহিব নোৱাৰে, চ' এইটো কি হ'ব, 3 - 5/2 কৰিম, বেচিকেলি ফৰ্মুলাটো তোমালোকে ইয়াতে মড দি দিয়া, মড মানে সদায় ভেলুটো প্লাছ আহিব, চ' ইয়াতে আমাক কি হ'ব, 3 - 5/2, 3 - 5/2 ইনটু টি ওৱান প্লাছ টি টু মানে 6 + 10, এইটো হৈ গ'ল মিনিট, মিনিটৰ পৰা যদি ঘণ্টাত কনভাৰ্ট কৰিব লাগে ইনটু 60, এইটো মিনিট আছে, এইটো আমাক কালি শিকাই দিছিলোঁ, কিন্তু যদি এইটো মিনিটত যদি দিয়া থাকে, এইটো ঘণ্টাত কনভাৰ্ট কৰাটো ইম্পৰ্টেণ্ট, বিকজ আমাৰ কিলো আমাৰ স্পীডটো আমাৰ দিয়া আছে কি দিয়া আছে, কিলোমিটাৰ পাৰ আৱাৰত দিয়া আছে, আমাৰ ডিষ্টেঞ্চটো আমি কিহত তোলাম, কিলোমিটাৰো তোলাম, চ' আমি ইয়াতে এইটো মিনিটৰ পৰা আৱাৰত কনভাৰ্ট কৰিবই লাগিব, চ' সেইকাৰণে মই এইটো মিনিট যিহেতু দিয়া আছিল, এইটো মই 60 দি ডিভাইড কৰিলোঁ, এইটো হৈ গ'ল আৱাৰ, চ' ইয়াৰ পৰাও আমি আনচাৰ যদি কেলকুলেট কৰোঁ, এনচাৰ আমি পাম 4 কিলোমিটাৰ, আমি কিন্তু এনচাৰ পাম 4 কিলোমিটাৰ। আশা কৰোঁ ক্লিয়াৰ হৈছে,
আজি ফার্স্ট কোশ্চেনটো এটা বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, আশা করো ক্লিয়ার হয়েছে বারো, হয়েছে মুভিং ফরওয়ার্ড। কোশ্চেন নম্বর সিক্স তো ট্রাই করাছো, কোশ্চেন নম্বর সিক্স তো ট্রাই করা। দিস ইজ অলসো আ ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আর এই কোশ্চেন তোমালোকে যদি নিজে যদি অল্প রিসার্চ করেছা বা তোমালোকে কোনোবা গম পাওয়া যদি তোমালোকে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন উঠাই চাব পারা, ডিএইচএস হবো পারে তোমালোকর, আমার এডিআরই কোশ্চেন হবো পারে, আমালোক এপিডিসিএলের কোশ্চেন হবো পারে, জে এ এ জুনিয়র অডিট অ্যাসিস্ট্যান্ট যেটা গুয়াহাটি কোর্টে কন্ডাক্ট করে সেইটা তোমালোকে চাব পারা, এপিএসসির কোশ্চেন চাব পারা। তোমালোক কিন্তু এই পার্টিকুলার টাইপর কোশ্চেন, মানে যেগুলো টাইপ অফ কোশ্চেন মানে করাই আছো ক্লাসত, সেই ধরনের কোশ্চেনে কিন্তু বারে বারে রিপিট করে কিন্তু। তো এই কারণে মানে রিকোয়েস্ট করি মনোযোগ দিয়ে অল্প কনসেনট্রেশন দিয়ে ভালকে ক্লাসটা অ্যাটেন্ড করা, ভালকে নোট মেনটেন করা। মই গ্যারেন্টি দিয়ে আছো ম্যাথস পোর্শন লৈ তোমালোকে আরো বেশি টেনশন করা তেতিয়া প্রয়োজন না থাকে আর, ঠিক আছে। কি দিয়ে আছে, ওয়াকিং এট 7/9 অফ হিজ ইউজুয়াল স্পিড এ পার্সন রিচেস হিজ অফিস 10 মিনিট লেটার। এজন মানুষের নিজের স্পিডর 7/9 এজন নর্মাল স্পিডর 7/9 স্পিডত যদি যায় তার মানে কি অল্প দেরি অল্প লাহে লাহে গৈ আছে বারো, সো এই কারণে মানুষজন লেট হয়, কিমান টাইম লেট হয় 10 মিনিট 10 মিনিট লেট হয় অফিস গৈ পাওঁতে, অফিস যাওয়াতে। এতিয়া আমাক ওলাব দিছে নর্মালি কিমান টাইম লয় মানুষজনে, ঠিক আছে বারো। সো বেসিক্যালি স্পিডর যদি রেশিও যদি আমি ওলাব যাও, স্পিডর যদি রেশিও যদি আমি চাব যাও, নর্মালি মানুষজনে যায় 9 স্পিডত, সেইদিন গৈছিল 7 স্পিডত। 7/9 নহয়, ভালকে অল্প কথাখিনি বুঝি লো, অল্প ইয়াতে 7/9 আছে, মানে কি ডেইলি যদি 9 স্পিডত যায় সেইদিন গৈছিল 7/9, মানে 7 স্পিডত গৈছিল মানুষজনে, 9 স্পিডত নর্মালি যায় সেইদিন গৈছিল 7 স্পিডত। তার মানে টাইম রেশিও কি হব, এটা হল স্পিডর রেশিও, টাইমের রেশিও কি হব আমি কি গম পাও, যদি স্পিড ইকুয়াল টু হয় ডিস্টেন্স বাই টাইম, ডিস্টেন্স যদি কনস্ট্যান্ট হয় স্পিড আর টাইম কি হয় ইনভার্সলি প্রপোর্শনাল হয়, স্পিড আর টাইম ইনভার্সলি প্রপোর্শন মানে স্পিড আর টাইম উল্টা হয়। তো স্পিড 9:7 যদি হয়, ডিস্টেন্স যেহেতু কনস্ট্যান্ট ঘরের অফিসলকে ডিস্টেন্স কনস্ট্যান্ট, সো এটা উল্টা হবো, মানে এটা এনেকে আহিব ইয়াতে 7 আহিব ইয়াতে 9 আহিব। সো যদি স্পিডর রেশিও যদি 9:7 হয়, টাইমর রেশিও হবো 7:9। সো নর্মালি 7 ইউনিট টাইম লাগে, এটা হাত সেকেন্ড হবো পারে, হাত মিনিট হবো পারে, হাত ঘন্টা হবো পারে, পিছর কথা, নর্মালি হাত ইউনিট টাইম লাগে, এদিন 9 ইউনিট টাইম লাগিছিল, কিয় বিকজ স্পিড টু 9 পৰা 7 হৈ গৈছিল, এদিন অলপ লাহে লাহে গৈছিল। সো ডিফারেন্স কিমান, ডিফারেন্স হল 2 ইউনিট, ডিফারেন্স হল 2 ইউনিট। আর আমার কোশ্চেনত কি দিয়া আছে যে স্পিড যদি কমাই দিয়ে মানুষজনে যদি 7/9 স্পিডত যদি যায় তেতিয়া মানুষজনে এদিন অফিসত 10 মিনিট লেটত যায়, 10 মিনিট লেট হয় মানুষজনে, মানে আমার ইয়াতে টাইম ডিফারেন্স আমি কিমান পালো 2 ইউনিট, আর এই 2 ইউনিট অ্যাকর্ডিং টু কোশ্চেন হয়ে গেল 10 মিনিট, মানে ইয়াতে আহি গেল আমার 10 মিনিট, ইয়াতে আহি গেল 10 মিনিট। আমাক কি ওলাব দিছে, তার মানে 1 ইউনিট ইকুয়াল টু কি হবো, 1 ইউনিট টাইম মানে কি হবো 5 মিনিট, 10/2 5 মিনিট। আমাক ইউজুয়াল টাইম ওলাব দিছে, নর্মালি মানুষজনে কিমান টাইম লাগে যাওতে, সো নর্মালি মানুষজনে কি স্পিড ফলো করে, নর্মালি মানুষজনে ডেইলি 9 স্পিডত যায়, সেইদিন কিবা কারণত 7 স্পিডত গৈছিল, যদি 9 স্পিডত যায় তেতিয়া টাইম কি লাগিব, টাইম লাগিব 7, যদি ডেইলি 9 স্পিডতে যায় এদিন কিবা কারণত 7 স্পিডত গৈছিল, এই কারণে টাইম অলপ বেশি লাগিছিল, কিমান টাইম বেশি লাগিছিল 10 মিনিট বেশি লাগিছিল। সো আমি গম পালো 1 ইউনিট ইকুয়াল টু 5, সো নর্মালি মানুষজনে 9 স্পিডত যায় তারপর টাইম কিমান লাগে 7 ইউনিট, সো 1 ইউনিট ইকুয়াল টু যদি 5 ইউনিট হয়, 1 ইউনিট 5 মিনিট হয়, তো 7 ইউনিট ইকুয়াল টু কি হবো 7/5 মানে 35 মিনিট মানে অপশন 1 ইজ দ্য কারেক্ট অ্যান্সার, 35 মিনিট মানে অপশন 1 ইজ দ্য কারেক্ট অ্যান্সার। এটা বহুত ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, এটা কিন্তু এক্সামের কারণে কিন্তু বহুত ইম্পর্টেন্ট বলে মানে কয়ে আসো কিন্তু, ঠিক আছে না। মুভিং টু নেক্সট কোশ্চেন, আশা করো এটা লিখা হয়েছে, যদি লিখা নহয় ভিডিও তো থাকবেই বারো ইউটিউবত, আরও এবার পুরো রিভিজন দিয়ে দিলে হল, ভালকে নোট ডাউন করে ললে হল, ঠিক আছে, এটা অল্প ট্রাই করা। এটা অল্প একটা ভাল লেভেলের কোশ্চেন,
এক্সামত অহাৰ হাই চান্স আছে, অলপ ট্ৰাই কৰাচোন, অলপ ট্ৰাই কৰা আৰু এনচাৰ দিয়াৰ ট্ৰাই কৰা। মই তোমালোকৰ কমেণ্টটো চাই থাকিম বাৰু, আশা কৰোঁ এইটো এনচাৰ এজন দুজনে দিবই বুলি, বেছি ষ্টুডেণ্টেও দিব পাৰে বাট এটলিষ্ট চাৰিজন পাঁচজন দিয়ক এইটো এনচাৰ, দিয়াৰ ট্ৰাই কৰক। কি দিছে আশা কৰোঁ তোমালোকে এজন দুজনে এনচাৰ দিছা বুলি। কি দিছে, অলোক ষ্টাৰ্টছ ৱাকিং ফ্ৰম পি উইথ স্পীড অফ 6 কিলোমিটাৰ পাৱাৰ টুৱাৰ্ডছ কিউ। ইয়াতে পি আছে, ইয়াতে কিউ আছে, এইটো ধৰিলোঁ মই পি, সেইটো মই ধৰিলোঁ কিউ, ইয়াতে অলোক আছে। অলোক ষ্টাৰ্টছ ৱাকিং ফ্ৰম পি উইথ দ্য স্পীড অফ 6 কিলোমিটাৰ পাৱাৰ টুৱাৰ্ডছ কিউ। ৰমন ষ্টাৰ্টছ এট চেম টাইম ফ্ৰম পি টুৱাৰ্ডছ কিউ। ৰমনো আকৌ পিত আছে, ৰমন কি হৈ আছে, পিৰ পৰা কিউলৈকে গৈ আছে উইথ দ্য স্পীড অফ 9 কিলোমিটাৰ পাৱাৰ। মানে অলোকৰ স্পীড হ'ল 6 কিলোমিটাৰ পাৱাৰ, ৰমনৰ স্পীড হ'ল 9 কিলোমিটাৰ পাৱাৰ, ৰমনৰ স্পীড বেছি, ঠিক আছে। ৰমন ৰিচেছ কিউ, টাৰ্ণছ বেক এণ্ড ষ্টাৰ্টছ ৱাকিং টুৱাৰ্ডছ পি। মানে বেচিকেলি কি হ'ল, ৰমন আৰু অলোক দুজনে এটা ঠাইৰ পৰা ষ্টাৰ্ট কৰিলে, পিৰ পৰা ষ্টাৰ্ট কৰিলে, ৰমনে গৈ আছে, এইটো ৰমন, ঠিক আছে। ৰমনৰ যিহেতু স্পীড বেছি, ৰমনৰ স্পীড হ'ল 9 কিলোমিটাৰ পাৱাৰ, অলোকৰ স্পীড হ'ল 6, ৰমনৰ 9, অলোকৰ 6। চ' ৰমনে কি কৰিলে, পিৰ পৰা কিউলৈকে গৈছে, যোৱাৰ পিছত আকৌ ৰিটাৰ্ণ কৰি আকৌ আহি আছে, বাৰু আকৌ আহি আছে, এইটো ৰমন, দিছ ইজ ৰমন, ঠিক আছে। এইটো মই ৰমনৰ কথা কৈ আছোঁ, ৰমন হৈ গ'ল, ৰামন ইয়াতে কিউত গ'ল, বিকজ ৰামনৰ স্পীড বেছি, চ' ৰামন অলপ আগত যাব, এইটো নৰ্মেল কথা বাৰু। চ' ৰামন আৰু পি চেম টাইমত ষ্টাৰ্ট কৰিছিল, আৰু ৰামন আৰু অলোক, ৰামন আৰু অলোক চেম টাইমত ষ্টাৰ্ট কৰিছিল, বাট অলোকৰ স্পীড কম, 6 কিলোমিটাৰ পাৱাৰ, সেইকাৰণে অলোক লাহে লাহে গৈ আছে, বাৰু লাহে লাহে গৈ আছে। আৰু ইতিমধ্যে ৰামনে কি, এইটো ৰামন, এইটো অলোক, ঠিক আছে, দিছ ইজ অলোক এণ্ড দিছ ইজ ৰামন। ৰামনে গৈ পিনে আকৌ ৰিটাৰ্ণ আহি এই এটা পাৰ্টিকুলাৰ পইণ্টত অলোকৰ লগত লগ কৰিলে, পাৰ্টিকুলাৰ পইণ্ট, এইটো হৈ গ'ল আৰ। এই আৰ পইণ্টত ৰামনে আমাৰ অলোকৰ লগত লগ কৰিলে, দিছ ইজ ৰামন, ইয়াতে ৰমন আহি গ'ল আৰু এইটো অলোক আহি গ'ল, সেই পাৰ্টিকুলাৰ পইণ্টত লগ কৰিলে, দিছ ইজ ৰামন এণ্ড দিছ ইজ অলোক, আৰু পইণ্টটো হ'ল আৰ, পইণ্টটো হ'ল আৰ। ক্লিয়াৰ হৈছে, ক্লিয়াৰ হৈছে বাৰু। আমাক কি দিছে, ৰমন ৰিচেছ কিউ, টাৰ্ণ বেক এণ্ড ষ্টাৰ্ট, হি মিটছ অলোক এট আৰ, এই আৰ পইণ্টত মিট কৰিলে। ইফ পি কিউ ইজ 15 কিলোমিটাৰ, পি কিউ দিয়া আছে 15 কিলোমিটাৰ, ইয়াৰ পৰা এই এই মাথাৰ পৰা এই মাথালৈকে টোটাল ডিষ্টেঞ্চ দিয়া আছে আমাৰ কিমান, 15 কিলোমিটাৰ দিয়া আছে, 15 কিলোমিটাৰ, এই ডিষ্টেঞ্চটো আমাক দিয়া আছে কিমান, 15 কিলোমিটাৰ দিয়া আছে। হোৱাট ইজ দ্য ভেলু অফ পি আৰ, আমাক কি লাগে, পি আৰৰ ভেলু লাগে, এইটো হ'ল পি বাৰু, এইটো পি পইণ্ট আছিল, এই পিৰ পৰা আৰ, মানে বেছিকেলি আমাক এই ডিষ্টেঞ্চটো আমাক ওলাব দিছে, আমাক এই ডিষ্টেঞ্চটো কিন্তু আমাক ওলাব দিছে, দেটছ ইট, হয় না নাই। এটা বস্তু তোমালোকে চোৱা, ডিষ্টেঞ্চ ৰমন, ৰমনে টোটাল কিমান ডিষ্টেঞ্চ কভাৰ কৰিলে, ৰমনে টোটাল কিমান ডিষ্টেঞ্চ কভাৰ কৰিলে, ৰমনে পিৰ পৰা কিউলৈকে গৈছে, আকৌ কিউৰ পৰা ৰিটাৰ্ণ আহি আৰলৈকে আহিছে, ৰমনে পি কিউলৈকে গৈছে, পিৰ পৰা কিউলৈকে যোৱাৰ পিছত আকৌ ৰিটাৰ্ণ কৰি আৰ পইণ্টলৈকে আহিছে, মানে বেছিকেলি ৰমনৰ ডিষ্টেঞ্চ হ'ল পি কিউ প্লাছ কিউ আৰ, আৰু ডিষ্টেঞ্চ অলোক, অলোকৰ ডিষ্টেঞ্চ কি হ'ব, পিৰ পৰা এই পাৰ্টিকুলাৰ পিৰ পৰা ষ্টাৰ্ট কৰি আৰ পইণ্টত যোৱাৰ পিছত লগ কৰিলে ৰমনৰ লগত, চ' অলোকৰ ডিষ্টেঞ্চ হৈ গ'ল পি আৰ, অলোকৰ ডিষ্টেঞ্চ হৈ গ'ল পি আৰ, ঠিক আছে। এতিয়া বেছিক যিটো কনচেপ্ট, এইটো হ'ল ৰমন, ভালকৈ কথাখিনি শুনি লওঁ, অলপ ভালকৈ পইণ্টটো শুনা অলপ, ৰমন আৰু অলোকে চেম টাইমত ষ্টাৰ্ট কৰিছিল, ৰমন আৰু অলোক চেম টাইমত, ইয়াতে লিখা আছে নহয় এট চেম টাইম, এট চেম টাইম, চেম টাইমত ষ্টাৰ্ট কৰিছিল,
অনলি কারণটো হ'ল যে ৰমনৰ স্পীড বেছি আছিল, সেইকাৰণে ৰমনে কিন্তু পি কিউ পইণ্টত যোৱাৰ পিছত আকৌ ৰিটাৰ্ণ অহাৰ টাইম পালে, তাৰপিছত আৰ পইণ্টত যায়, এই লাহে লাহে আমাৰ অলকে গৈ আছিলে, অলকৰ লগত আৰ পইণ্টত লগ পালে। কিন্তু স্পীড বেছি থকাৰ কাৰণে ডিষ্টেঞ্চটো বেছি কভাৰ কৰিলে ৰমনে, আৰু অলকে কম ডিষ্টেঞ্চ কভাৰ কৰিলে, কিন্তু টাইম কিন্তু ছেম। যদি ধৰি লৈছোঁ ৰাতিপুৱা ছয়টা বজাত, পুৱা ছয়টা বজাত ৰমন আৰু অলকে ইয়াৰ পৰা ষ্টাৰ্ট কৰিছিল, এই ছেম টাইমত ছেম এক ঘণ্টাৰ পিছত সাতটা বজাত ৰমনে আহি ইয়াতে আহি পালে আৰু আমাৰ এই অলকে লাহে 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 ইয়াতে গৈ পাইছে, কিন্তু টাইমটো ছেম। ৰমনেতো আৰু বেছি টাইম লোৱা নাই, অলকেতো কম টাইম লোৱা নাই, টাইম ছেম। অকল স্পীড বেছি থকাৰ কাৰণে ডিষ্টেঞ্চটো ৰমন আৰু অলকৰ স্পীড ডিষ্টেঞ্চটো বেলেগ বেলেগ হৈছে বাৰু, তো আমাৰ টাইম আমাৰ কনষ্টেণ্ট। এতিয়া ফৰ্মুলা হ'ল ডিষ্টেঞ্চ টাইম স্পীড ইকুৱেল টু ডিষ্টেঞ্চ বাই টাইম। এতিয়া টাইম যদি কনষ্টেণ্ট হয় তেতিয়া ডিষ্টেঞ্চ আৰু স্পীড কি ডিৰেক্টলি প্ৰপৰ্চনেল? ডিষ্টেঞ্চ আৰু স্পীড ডিৰেক্টলি প্ৰপৰ্চনেল, মানে যদি স্পীড যদি বাঢ়ে অবভিয়াছলি ডিষ্টেঞ্চ বাঢ়িব, যদি আমাৰ টাইম যদি কনষ্টেণ্ট থাকে। এক ঘণ্টা টাইম দিয়া হৈছে, এক ঘণ্টা যিমান সম্ভৱ ফুৰি অহা, মোক দেউতাই মোক পাৰ্মিশ্যন দিলে বাইক লৈ যোৱাৰ কাৰণে, চ' এক ঘণ্টা মোক টাইম দিছে, টাইমটো মোৰ ফিক্সড। এতিয়া মই যিমান স্পীডত যাম মই ইমান ডিষ্টেঞ্চ কভাৰ কৰিম, লাহে লাহে যাম এক ঘণ্টাত মই কম ডিষ্টেঞ্চ কভাৰ কৰিম, চিম্পল কথানে। চ' ইয়াতে ডিষ্টেঞ্চটো আমাৰ পি কিউ প্লাছ কিউ আৰ হ'ল ৰমনৰ, পি আৰ হ'ল আমাৰ অলকৰ, আৰু টাইম যিহেতু ছেম, টাইম যিহেতু ছেম, চ' আমাৰ যিটো ৰমন আৰু ৰমনৰ আৰু অলকৰ স্পীডৰ ৰেচিঅ', ৰমনৰ স্পীড আৰু অলকৰ স্পীড আৰ এছ, ৰমন এছ মানে স্পীড, ৰমনৰ স্পীড আৰু অলকৰ স্পীডৰ ৰেচিঅ' কি? ৰমনৰ স্পীড আছিল 9 কিলোমিটাৰ পাৰ আৱাৰ, অলকৰ স্পীড আছিল 6 কিলোমিটাৰ পাৰ আৱাৰ। চ' ইয়াতে 9:6 মানে 3:2, ৰমন আৰু অলকৰ স্পীডৰ ৰেচিঅ' 3:2, তেতিয়া ডিষ্টেঞ্চৰ ৰেচিঅ' কি হ'ব? ৰমনৰ ডিষ্টেঞ্চ আৰু অলকৰ ডিষ্টেঞ্চৰ ৰেচিঅ' কি হ'ব? ছেম ৰেচিঅ' হ'ব, 3:2, বিকজ টাইম কনষ্টেণ্ট। সো পি কিউ প্লাস কিউ আর বাই পি আর ইকুয়াল টু রেশিও হব আমার 3:2, ইকুয়াল টু আমার রেশিও হব কি 3:2 হয়ে গেল বারো। এতিয়া কথা হল আমাক কিন্তু দিয়া আছে পি কিউ, কিন্তু দিয়া আছে 15 কিলোমিটার, কোশ্চেনত পি কিউ কিন্তু দিয়া আছে আমার 15 কিলোমিটার, কিন্তু অলরেডি কিন্তু আমার দিয়া আছে 15 কিলোমিটার দিয়া আছে। যদি 15 কিলোমিটার দিয়া আছে, এক মিনিট, এইটো আৰু প্ৰয়োজন নাই চাগে, এক মিনিট, এইটো 3:2 হৈ গ'ল না, ঠিক আছে। চ' টোটাল যদি 15 কিলোমিটাৰ দিয়া আছে, এটা বস্তু চোৱাচোন, এটা বস্তু চোৱা, মই এটা বেলেগ কনচেপ্ট এটা লগাই আছোঁ, ভালকৈ অলপ কথাখিনি শুনি লোৱা, ঠিক আছে। ৰমনে পিৰ পৰা কিউলৈকে গৈছে, কিউৰ পৰা আৰত আহি গৈছে, আকৌ অলকে ইয়াৰ পৰা পিৰ পৰা আৰলৈকে গৈছে। চ' ৰমন প্লাছ অলক, ৰমন প্লাছ অলক টোটাল ডিষ্টেঞ্চ কি হ'ব? দুজনে মিলি টোটাল ডিষ্টেঞ্চ কিমান কভাৰ কৰিলে? ৰমনে ইয়াৰ পৰা ইয়ালৈকে আহিছে, আকৌ অলকে ইয়াৰ পৰা ইয়ালৈকে গৈছে, মানে টোটাল 15:15, এই 15 কিলোমিটাৰ প্লাছ 15 কিলোমিটাৰ, মানে 30 কিলোমিটাৰ। চ' টোটাল ডিষ্টেঞ্চ কি হ'ব? টোটাল ডিষ্টেঞ্চ মানে দুজনে মিলি টোটাল কিমান ডিষ্টেঞ্চ কভাৰ কৰিলে? 30 কিলোমিটাৰ ডিষ্টেঞ্চ কভাৰ কৰিলে, 30 কিলোমিটাৰ। আমাক কি ওলাব দিছে? হোৱাট ইজ দ্য ভেলু অফ পি আৰ, মানে বেচিকেলি অলক, পি আৰ মানে ইয়াৰ পৰা ইয়ালৈকে। চ' পি আৰটো কিহৰ ডিষ্টেঞ্চ আছিল? পি আৰটো আমাৰ ডিষ্টেঞ্চ আছিল কাৰ? অলকৰ ডিষ্টেঞ্চ আছিল পি আৰ। আৰু আমি গম পাইছোঁ যিহেতু স্পীডৰ ৰেচিঅ' আছিল 3:2, চ' অলকৰ ডিষ্টেঞ্চ কভাৰ্ডৰ ৰেচিঅ' হ'ব 2, আৰু ডিষ্টেঞ্চ কভাৰ্ড বাই ৰমন হ'ব 3, হয় না নাই? ডিষ্টেঞ্চ কভাৰ্ড বাই ৰমন আৰু অলকৰ ৰেচিঅ' কিন্তু ছেম হ'ব 3:2, টোটাল ডিষ্টেঞ্চ হৈ গ'ল 30 কিলোমিটাৰ। চ' ইয়াৰ ভিতৰত অলকে কিমান ডিষ্টেঞ্চ কভাৰ কৰিছে? পি আৰ। চ' পি আৰটো আমি কেনেকৈ ওলাম বাৰু? টোটাল হ'ল 3:2, চ' আমি অলকৰ ডিষ্টেঞ্চটো লাগে বাৰু 2/2+3 টোটাল ডিষ্টেঞ্চ 30, ইয়াৰ পৰা আমি পাই গ'লোঁ 12 কিলোমিটাৰ, ইয়াৰ পৰা আমি অলকৰ ডিষ্টেঞ্চ পাই গ'লোঁ 12 কিলোমিটাৰ। বস্তুটো ক্লিয়াৰ হৈছে না হোৱা নাই? মই আৰু একদম চিম্পলি বুজাই আছোঁ। ফাৰ্ষ্ট অফ অল পি পইণ্টৰ পৰা ৰমনে আৰু অলকে দুজনে ষ্টাৰ্ট কৰিলে, ৰমনে পূৰা জাৰ্ণিটো কিউলৈকে যোৱাৰ পিছত আকৌ ৰিটাৰ্ণ কৰি আৰত আহি পালে, আৰু ইয়াতে অলকে লাহে লাহে ইয়াৰ পৰা পি পইণ্টৰ পৰা আৰলৈকে গৈ পাইছে বাৰু,
ঠিক আছে, আমার রমনৰ স্পীড দিয়া আছে 9 কিলোমিটাৰ পাৰ আৱাৰ, অলকৰ স্পীড দিয়া আছে 6 কিলোমিটাৰ পাৰ আৱাৰ। সো রমনৰ স্পীড আৰু অলকৰ স্পীডৰ ৰেচিঅ' আমি কি পালো, 3:2 পালো। ঠিক আছে, আমি এটা বস্তু ক্লিয়ারলি ইয়াতে ক্লিয়ারলি এটা মানে বুজি পাইছো যে টাইম দুজনৰ কিন্তু টাইম কিন্তু সেম। রমনে কিন্তু ইয়াৰ পৰা যিমান টাইমত আৰ লৈকে গৈছে, অলকে কিন্তু সেম টাইমত ইয়াৰ পৰা আৰ লৈকে গৈছে। যেহেতু টাইম যেহেতু কনষ্টেণ্ট, সো ডিস্টেন্স আৰু স্পীডৰ ৰেচিঅ' সেম হ'ব। যদি আমি যদি দুজনৰ স্পীডৰ ৰেচিঅ' যদি আমি গম পাইছো 3:2 বুলি, সো দুজনৰ ডিস্টেন্সৰ ৰেচিঅ' মানে রমনে যিমানখিনি ডিস্টেন্স কভাৰ কৰিছে আৰু অলকে যিমানখিনি ডিস্টেন্স কভাৰ কৰিছে, সেইটোৰ ৰেচিঅ' 3:2 হ'ব। হৈ গ'ল। এতিয়া আমাৰ টোটাল ডিষ্টেঞ্চ যদি আমি ওলাই লওঁ, ইয়াৰ পৰা আমি ৰেচিঅ'টো গম পাওঁ কোনে কিমান ৰেচিঅ'ত ডিষ্টেঞ্চ কভাৰ কৰিছে, 3:2। টোটাল ডিষ্টেঞ্চ আমি গম পালে ইয়াৰ পৰা ৰমনৰ ডিষ্টেঞ্চ হওক, ইয়াৰ অলকৰ ডিষ্টেঞ্চ আমি ইজিলি ওলাব পাৰোঁ আমি। সো আমি গম পালোঁ টোটাল ডিষ্টেঞ্চ কি হ'ব, ইয়াৰ পৰা 15 কিলোমিটাৰ, আকৌ ইয়াতে ৰমন আহিছে, এইফালৰ পৰা আকৌ অলকে ইমান দূৰ গৈ পাইছে, মানে বেচিকেলি 15 + 15 টোটাল 30 কিলোমিটাৰ হৈ গ'ল ডিষ্টেঞ্চ। এই 30 কিলোমিটাৰ হৈ গ'ল টোটাল ডিষ্টেঞ্চ, আমাক ওলাব লাগে অলকৰ ডিষ্টেঞ্চ, মানে বেচিকেলি পি আৰৰ ভেলু ওলাব দিছে। পি আৰ মানে হ'ল অলকৰ ডিষ্টেঞ্চ। সো অলকৰ ডিষ্টেঞ্চ ইকুৱেল টু কি হ'ব, 2/3+2 ইনটু টোটাল ডিষ্টেঞ্চ। আমি এনসার পাই গলো কিমান, 12 কিলোমিটাৰ ইজ দ্য কারেক্ট এনসার, 12 কিলোমিটাৰ ইজ দ্য কারেক্ট এনসার। আশা করো ক্লিয়ার হয়েছে। ঠিক আছে, বারো মুভিং টু কোশ্চেন নম্বর 8। এটা অলপ ট্রাই করা। একেবারে সিম্পল কোশ্চেন, একই নাই বাবু এই কোশ্চেন, এই কোশ্চেনটো লগে লগে এতিয়া সলভ হ'ব বাৰু, এই কোশ্চেনত একোৱেই নাই। সেইটো এনসার দিয়া ট্রাই কৰাচোন। কি দিছে, এ আৰু বি, এ আৰু বি ডিষ্টেঞ্চ দিয়া আছে 20 কিলোমিটাৰ, এ আৰু বি ডিষ্টেঞ্চ দিয়া আছে 20 কিলোমিটাৰ। এ কেন ৱাক এট এন এভাৰেজ স্পীড অফ 4 কিলোমিটাৰ পাৰ আৱাৰ, এ 4 কিলোমিটাৰ পাৰ আৱাৰ স্পীডত গৈ আছে, এণ্ড বি এট 6 কিলোমিটাৰ পাৰ আৱাৰ, বি এট 6 কিলোমিটাৰ পাৰ আৱাৰ। ইফ দে ষ্টাৰ্ট ৱাকিং টুৱাৰ্ডছ ইচ আদাৰ, মানে অপজিট ডিৰেকশ্যন, এ গৈ আছে বিৰ ফালে, বি আহি আছে এৰ ছাইডত, ঠিক আছে, অপজিট ডিৰেকশ্যন। সো দুজনে সেম টাইমত ষ্টাৰ্ট কৰিছিল, ইয়াতে 7টা বজাত, ৰাতিপুৱা 7টা বজাত এ ইয়াৰ পৰা ষ্টাৰ্ট কৰিছিল, বি ইয়াৰ পৰা ৰাতিপুৱা 7টা বজাত ষ্টাৰ্ট কৰিছিল। আমাক ওলাব দিছে যে টোটাল কিমান টাইমত, হুৱেন দে উইল মিট, ঠিক আছে বাৰু। সো বেচিকেলি মই ক'লোঁ যে ছাপ'জ টি টাইম পিছত, দুজনে সেম টাইমত ই হৈছিল, মই ধৰি লৈছোঁ ছাপ'জ টি টাইম পিছত এই এ আৰু বি ইয়াতে লক কৰিলে। সো টি টাইমত এ কিমান ডিষ্টেঞ্চ কভাৰ কৰিব, এৰ স্পীড দি আছে 4, টাইম হ'ল টি টাইম পিছত, সো এ টি টাইমত এ ডিষ্টেঞ্চ কভাৰ কৰিল 40, আৰু 6 কিলোমিটাৰ পাৰ আৱাৰ হ'ল বি স্পীড, সো বি আকৌ টি টাইমত কিমান ডিষ্টেঞ্চ কভাৰ কৰিব, 60। সো এ ছাপ'জ এই পইণ্টত যদি লক কৰে টি টাইমত, এ কভাৰ কৰিলে 40 আৰু বি কভাৰ কৰিলে 60, সো 40+60 ইকুৱেল টু টোটাল ডিষ্টেঞ্চ, মানে 20 কিলোমিটাৰ। তো ইয়াৰ পৰা আমি টি পাই গ'লোঁ 20/10, মানে 2 আৱাৰ, টোটাল 2 ঘণ্টা, মানে এ ইয়াৰ পৰা ষ্টাৰ্ট কৰাৰ পিছত 2 ঘণ্টাত ইয়াতে গৈ পালে, বি ইয়াতে ষ্টাৰ্ট কৰাৰ পিছত 2 ঘণ্টাত ইয়াতে গৈ পালে, ঠিক আছে, মানে বেচিকেলি 2 ঘণ্টাৰ পিছত এ আৰু বি লক কৰিলে। যদি টোটাল দুজনে ষ্টাৰ্ট কৰিছিল কেইটা বজাত, 7টা বজাত, 2 ঘণ্টাৰ পিছত লক কৰিলে, 7টাৰ লগত 2টা যদি 2 মই প্লাছ কৰোঁ, 2 ঘণ্টা যদি প্লাছ কৰোঁ, কিমান হ'ব, 9 AM মৰ্ণিং, 9 AM, সো আমাৰ অপশ্যন 3, 9 AMত এ আৰু বি এটা পাৰ্টিকুলাৰ পইণ্টত লক কৰিব। ক্লিয়াৰ হৈছে বাৰু, মুভিং টু কোশ্চেন নম্বৰ 9। এইটো ট্ৰাই কৰা, এইটো ট্ৰাই কৰাচোন। মই এটা একেবাৰে ট্ৰেডিশ্যনেল তৰিকা মই দেখাব পাৰোঁ, আৰু এটা নৰ্মেল ফৰ্মুলা মই আছে বাৰু, দুটাই মই দেখাম বাৰু, ঠিক আছে, দুটাই দেখাম। আৰু এইটো বেচিকেলি মই এইটো ফৰ্মুলা মই এটা দেখাই দিছিলোঁ,
এইটো এটা এইটো রিলেটেড একটা ফর্মুলা মানে দেখাইছিল, আশা করো তোমালে পাবা আর এই সো মেথড ওয়ান মানে মেথড ওয়ান মানে আগত দেখাই আছো, ঠিক আছে। মানে ধরে লোসো লেট টোটাল ডিস্টেন্স মানে এক্স বলে ধরছো, টোটাল ডিস্টেন্স মানে এক্স বলে ধরছো, ঠিক আছে। কি দিয়া আছে, ওয়ান থার্ড অফ আ সার্টেন জার্নি ইজ কভার্ড এট দ্য স্পিড অফ 40 কিলোমিটার পার আওয়ার, টোটাল জার্নির এক ভাগ, তিন ভাগর এক ভাগ 40 কিলোমিটার পার আওয়ার স্পিডত গেছে বড়, 40 কিলোমিটার পার আওয়ার ওয়ান থার্ড, ঠিক আছে। নেক্সট ওয়ান ফোর্থ এট দ্য স্পিড অফ 25 কিলোমিটার পার আওয়ার অ্যান্ড দ্য রেস্ট এট দ্য স্পিড অফ 50 কিলোমিটার পার আওয়ার, টোটাল জার্নির পড়া একটা ওয়ান বাই থার্ড গেছে 40 কিলোমিটার পার আওয়ার, ওয়ান বাই ফোর্থ, সো বাকি রেস্ট, তো বাকি থাকিল কিমান বাকি, ওয়ান মাইনাস ওয়ান বাই থ্রি মাইনাস ওয়ান বাই ফোর যদি মানে করো, ইয়াতে আমি পাম 5/12, তোমালে ক্যালকুলেট করে লওয়া, ইয়াতে পাবা তোমালে 5/12 পাবা, ঠিক আছে। সো টোটাল জার্নির ওয়ান বাই থ্রি ওয়ান বাই ফোর যাওয়ার পিছত রেস্ট মানে বাকি কিমান থাকিল, 5/12 বাকি থাকিল, 5/12 বাকি থাকিল। এতিয়া কোশ্চেন মতে টোটাল টাইম, আমার টোটাল টাইম মানে কি, টোটাল টাইম মানে আমি গম পাও, টোটাল টাইম মানে ডিস্টেন্স বাই স্পিড, টোটাল টাইম মানে ডিস্টেন্স বাই স্পিড। সো টোটাল টোটাল ডিস্টেন্স হল এক্স, টোটাল ডিস্টেন্স হল এক্স। ফার্স্ট অফ অল কি কইছে, ওয়ান থার্ড অফ আ সার্টেন জার্নি মানে কমপ্লিট জার্নির এক ভাগ আর তিন ভাগ মানে এক্স বাই থ্রি, এক্স বাই থ্রি হয়ে গেল, এক সেকেন্ড, এক্স বাই থ্রি জার্নি কিমান টাইমত গেছে, 40 কিলোমিটার পার আওয়ার, প্লাস তারপিছত ওয়ান ফোর্থ মানে এক্স বাই ফোর কিমান টাইম, কি স্পিডত গেছিল, 25 কিলোমিটার পার আওয়ার, বাকি কি থাকিল, ওয়ান বাই থার্ড ওয়ান বাই ফোর যাওয়ার পিছত রিমেনিং কি থাকে, 5/12, সো 5x/12 কি স্পিডত গেছিল, দিয়া আছে 50 কিলোমিটার পার আওয়ার। সো দিস ইজ দ্য টোটাল টাইম, এটা যদি আমি অলপ যদি সলভ করব যদি যাও আমি একটু কি পাম, আমি ইয়াতে পাম বেসিক্যালি 16x/600 না, হ্যাঁ 600 মানে ইয়াতে তোমালোকে অলপ ক্যালকুলেট করা পাবা 4x/150, দিস ইজ দ্য টোটাল টাইম, দিস ইজ দ্য টোটাল টাইম আমি পালো। আমি কি একদম নর্মাল, আমার স্পিড, আমার টোটাল ডিস্টেন্স এক্স বলে ধরছো, ওয়ান থার্ড বলে কইছো, তো x/3 ডিস্টেন্স টাইম দিয়ে আমার স্পিড দিয়ে আছে 40 কিলোমিটার পার আওয়ার ডিভাইডেড বাই 40 কইলো। সিমিলারলি ওয়ান ফোর্থ বলে কোয়া আছে মানে x/4, টাইম স্পিড দিয়ে আছে 25 কিলোমিটার পার আওয়ার/25, হয় না, ডিস্টেন্স বাই স্পিড মানে তুমি টাইম গম পাও। সো ইয়ারপর আমি টোটাল টাইম আমি পালো 4x/150। এতে আমার কি লাগে, আমাকে উলাব দিছে কি অ্যাভারেজ, আমাকে অ্যাভারেজ স্পিড উলাব দিছে। অ্যাভারেজ স্পিড মানে কি, টোটাল জার্নি, টোটাল ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্স আমি এক্স বলে গমে পাও পারো, আর টোটাল টাইম আমি পাই গেছো ইয়াতে 4x/150। সো ইয়ারপর আমি বেসিক্যালি কি পাম, 150/4, 150/4 150-র আধা হল 75, আর 75-র আধা হল 37.5, সো অ্যান্সার ইজ 37.5 কিলোমিটার পার আওয়ার, অ্যান্সার ইজ 37.5 কিলোমিটার পার আওয়ার। আশা করো ক্লিয়ার হয়েছে, 37.5 কিলোমিটার পার আওয়ার হয়েছে, হয়ে গেছে, ক্লিয়ার হয়েছে। আরও একটা সিম্পল, এটু তোমালোকে অল্প নোট ডাউন করে লওয়া, আশা করো ক্লিয়ার হয়েছে, একেবারে সিম্পল, খালি ডিস্টেন্সটা মানে এক্স বলে ধরছো, বাকি তো কোশ্চেন মতে যে দিয়া আছে বারো এনেকে সলভ করছো, বেলেগ আর এক্সট্রা করা নাই। এতিয়া সাপোজ মানে কলো যে না, মানে ইমান কমপ্লেক্স কিয় করো, ইমান কমপ্লেক্স করার প্রয়োজন নাই, মানে একটু সিম্পলি করো যে না, মানে মেথড টু মানে ধরে লো যে টোটাল জার্নি মানেই হল ওয়ান, টোটাল জার্নি, টোটাল ডিস্টেন্স মানে ওয়ান বলে ধরছো, টোটাল ডিস্টেন্স যদি ওয়ান হয় তো রিমেনিং ডিস্টেন্স কি হব, রিমেনিং ডিস্টেন্স কি হব, টোটাল ডিস্টেন্স ওয়ান, ইয়ার ভিতর ওয়ান বাই থ্রি হয়েছে, ওয়ান বাই ফোর মানে থাকিল 5/12। এতিয়া কথা হল, এতিয়া আমার কি লাগে, অ্যাভারেজ স্পিড লাগে, অ্যাভারেজ স্পিড লাগে, আমার টোটাল ডিস্টেন্স আমি ওয়ান বলে কইছো, ওয়ান টোটাল ডিস্টেন্স ওয়ান, এই ওয়ানের টোটাল ডিস্টেন্স, এই কারণে আমি উপর টোটাল ডিস্টেন্স ওয়ান বলে লিখিলো, তলত কি লিখিম, এই কমপ্লিট ডিস্টেন্সর এক ভাগর তিন ভাগ মানে ওয়ান থার্ড ইন ওয়ান থার্ড ইন ওয়ান থার্ড এটুক ডিস্টেন্স বাই কি হবো, আমার অ্যাভারেজ স্পিড যদি লাগে ডিস্টেন্স বাই টাইম, ডিস্টেন্স বাই টাইম, আর টাইম আমি কেনেকে পাও, টাইম আমি কেনেকে পাও, ডিস্টেন্স বাই স্পিড, সো ওয়ান বাই থ্রি হোল ডিস্টেন্স, স্পিড আমার দেওয়া আছে কিমান 40, সো ওয়ান বাই থ্রি ইন্টু 40 প্লাস ওয়ান বাই ফোর ইন্টু স্পিড দেওয়া আছে কি, স্পিড দিয়ে আছে 25, আর ইন্টু 5/12 আর ইয়াতে আমি কি হল 50,
এতিয়া তোমালোকে যদি সলভ যদি করা এটার কিন্তু অ্যান্সার আমি 37.5 কিলোমিটার পার আওয়ারে পাম। 37.5 কিলোমিটার পার আওয়ার উইল বি দ্য কারেক্ট অ্যান্সার। হয়েছে না? আশা করো ক্লিয়ার হয়েছে। মুভিং টু কোশ্চেন নাম্বার 10, একেবারে সিম্পল কোশ্চেন। অলপ ট্রাই করা, এটা বেসিক কনসেপ্ট লগাই দিলে হল বারো, এত অকল বেসিক কনসেপ্ট লগাই দিলে হল। আর একটা কথা, যোনে যোনে ভিডিওটো চাই আছে, মানে রিকুয়েস্ট করিম, প্লিজ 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 লাইক আর শেয়ার করে দিবা। করে দিয়া যদি ভিডিওটো ভাল লাগে ডেফিনেটলি লাইক করবা আর শেয়ার করবা। আর মানে ডেইলি কই থাকো, আর সচাকে বহু স্টুডেন্টে ফিডব্যাকও দিছে, আর মানে ট্রুলি গ্রেটফুল এটো কারণে। মানে আজও রিকুয়েস্ট করি, আজিও রিকুয়েস্ট করি, প্লিজ ভিডিওটো শেষ হওয়ার পিছত কমেন্ট সেকশনত গৈ পিনে ফিডব্যাকটো তোমালোকে দিবা বলে মানে আশা করছো। ঠিক আছে, ফিডব্যাকটো তোমালোকে দি দিবা যে ভিডিওটো ভাল লাগিল বেয়া লাগিল, বা যদি কিবা যদি বেলেগ কিবা কোৱা আছে, যেনেকে সাপোজ স্যার যেনেকে মই কলো মই নেক্সট পার্সেন্টেজ স্টার্ট করি, পার্সেন্টেজের পিছত কি স্টার্ট করা যায় তোমালোকে মোক সাজেশন দিব পারা, বা বেলেগ কিবা যদি প্রায়োরিটি থাকে, স্যার মোৰ এনেকে একটা এক্সাম মই ফর্ম ফিল আপ কৰিছিলোঁ, এক্সাম এটা আহি আছে, এই পার্টিকুলার চাপ্টারটো করাই দিয়ক না স্যার, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনত আহি আছে, মই ডেফিনেটলি করাই দিম। তো তোমালোকে মোক ফিডব্যাক সেকশনত মোক জনাই দিলে হল, আই উইল মই ডেফিনেটলি ফিড মই সদায় মই ফিডব্যাক মই কমেন্ট কেইটা মই চাই থাকো, মোৰ ভিডিও অহা কমেন্ট কেইটা, আর মই এইটো মানে এইটো লৈ মই একশন ডেফিনেটলি লম। ঠিক আছে, তোমালোকে কিবা যদি বেলেগ কিবা এনেকুৱা চাপ্টার বা বেলেগ কিবা কোয়েরিজ বা কনফিউশন আছে মোৰ লগত শেয়ার তোমালোকে একদম উইথ ফ্রেঙ্কলি কৰিব পাৰা। ঠিক আছে, সো কোশ্চেন নাম্বার 10 এতিয়া লাস্ট কোশ্চেন বারো কি দিয়ে আছে, স্পিড। তিনিটা গাড়ির স্পিডর রেশিও দিয়া আছে 1:3:5। আমাক রেশিও এবং টাইম লাগে যদি সেম ডিস্টেন্স, আমি গম পাও ডিস্টেন্স স্পিড ইকুয়াল টু কি হয় ডিস্টেন্স বাই টাইম। যদি ডিস্টেন্স যদি কনস্ট্যান্ট হয়, ডিস্টেন্স হল ডিস্টেন্স চেঞ্জ নহয়, স্পিড আর টাইম কি হয় ইনভার্সলি প্রপোর্শনাল। স্পিড আর টাইম ইনভার্সলি মানে উল্টা হয় বারো, বেসিক্যালি কবলে গেলে উল্টা হয়। সো যেহেতু ডিস্টেন্স সেম বলে কেছে, সো টাইমর রেশিও কি হব, টাইম জাস্ট উল্টা হবে, ইয়াতে ওয়ান আছে নয়, ওয়ানর উল্টা, ওয়ান বাই ওয়ান উল্টা নয় বারো, জাস্ট মানে ই করল, ইয়াতে ওয়ান বাই থ্রি, ইয়াতে ওয়ান বাই ফাইভ, ইয়াতে এলসিএম কি হব, এক তিন আর পাঁচর এলসিএম কি হয় পনেরো, লসাগু হয় পনেরো, পনেরো দিয়ে মানে গুণ করি, তো আমি কি পালো ইয়াতে পনেরো পাঁচ থ্রি। সো 15:5:3 ইজ দ্য রেশিও অফ টাইম, টাইমর রেশিও আমি কি পাই গেলো 15:5:3, মানে অপশন থ্রি ইজ দ্য কারেক্ট অ্যান্সার, অপশন থ্রি ইজ দ্য কারেক্ট অ্যান্সার। আশা করো ক্লিয়ার হয়েছে, ভেরি সিম্পল, ভেরি সিম্পল কনসেপ্ট। ঠিক আছে, সো আরও দুটা তিনটা কোশ্চেন আসিল বারো, আজি নকরো, অহাকালি ক্লাসত একটু ইনক্লুড করে দিম বারো, অহাকালি ক্লাসে ইনক্লুড করি। আর একটা কথা, বহুত কেটা টার্গেট ব্যাচ এভেলেবল আছে, মানে গোটেকেইটা ইয়াতে ফটো দিয়া নাই, তোমালোকে নিজে গমে পোৱা চাগে, যেনেকে আমার APDCL টার্গেট ব্যাচ একটা লঞ্চ হবলৈ গৈ আছে, APDCL। ঠিক আছে, APDCL একটা আছে, আমার SBI তো বহুত ক্রেজ পাই আছো, বাপ রে বাপ, SBI কারণে বহু স্টুডেন্টে অলরেডি এডমিশন লৈছে, SBI NEDFAI একটা ব্যাচ আছে। ঠিক আছে বারো, আমার টেটর কারণে ব্যাচ তো তোমালোকে ইয়াতে চাবই পাইছা, টেটর কারণে একটা ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে, আমার সাবর্ণ স্যারের ডেইলি ক্লাস, মানে সাবর্ণ স্যারের ম্যাথামেটিক্স পোর্শনটো এতিয়া চাই আছে, মই অক্টোবর 10 কি 12 তারিখের পিছত ময়ও ম্যাথামেটিক্সটো চাম বারো। SSC জেনকমর ব্যাচ ইয়াতে দিয়া আছে, এটা 15 নহব বারো, এটা 30 তারিখ হব, 30 তারিখের পর এটা স্টার্ট হবলৈ গৈ আছে। আমার DHS ব্যাচ, DHS সাকসেস ব্যাচ একটা লঞ্চ হল, তোমালোকে কিন্তু ডেফিনেটলি এডমিশন লব পারা, যিমান সোনকালে সম্ভব এডমিশন লৈ লওয়া, যিমান সোনকালে সম্ভব এডমিশন লৈ লওয়া। ঠিক আছে বারো, সো আশা করো বহুত সোনকালে লগ পাম, আর তোমার এডমিশন লওয়ার সময় খালি এই কোডটো মোৰ ইউজ করলে হল Y544, মোর Y544 এই কোডটো ইউজ করলে তোমালোকে কিন্তু 18% ডিসকাউন্ট পাবা, আর একটু ম্যাক্সিমাম হয়, তোমালোকে ডেফিনেটলি এনরোল করা, যেটা তোমালোকে মানে মানে যেটা তোমার পছন্দ বারো, যে পার্টিকুলার ড্রিম গভর্নমেন্ট জবর কারণে তোমালোকে প্রিপারেশন করব বিচারা, এডমিশন লওয়া, ডেফিনেটলি পেইড ক্লাসত লগ পাম বলে আশা করছো। থ্যাংক ইউ সো মাচ, ভিডিওটি যদি ভাল লাগে লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট সেকশনত গৈ পিনে নিজের ফিডব্যাকটো ডেফিনেটলি দিবা বলে মানে আশা করছো, আর যদি এতিয়ালৈকে সাবস্ক্রাইব করা নাই চ্যানেলটো ডেফিনেটলি সাবস্ক্রাইব করে লো। থ্যাংক ইউ সো মাচ, হ্যাভ আ গ্রেট ডে অ্যাহেড।